Okay. So, thank you everyone for your kind attention and patience. Today will be my probably fifth class on Clear Light of the Day, and we have started the text of Clear Light of the Day and have read up to the page number 30, 31. এই জায়গা অবধি আমরা Clear Light of the Day পড়েছি. Today we will continue our text reading of the Clear Light of the Day. Up to now, we have been just introduced with the atmosphere of the clear light of day. We are introduced with the figure of the Bimla, Bimla Dash, who is an independent and intelligent figure, a professor of history in a women's college in Old Delhi. And we have also introduced with the figure of the Tara and Gokul. Gokul was a diplomat, I have already informed you. Tara and Gokul are not so much comfortable in this atmosphere of the Old Delhi, because there are mosquitoes, there are lots of barks of the dogs, kukudakche, there are intervention of the various public figures from the streets. So, age of pollution, among congestion, among various kinds of sounds of the Old Delhi, jeta onek shomoy ei Gokul ebong Tara hoyto pochondo noy, ta shotto taderke ei poribesher moddhe thakte hocche, because there are no options. They have come in New Delhi because of the due to the marriage of Moina, the daughter of the Raja. And shurur dikei we can actually feel the tension between Bimla and Tara, that there lies a surreptitious and a subterranean tension, subliminal tension, jeta bhitore bhitore matir tolar moddhe diye she tension ta operate korche ei dui boner moddhe. So we can feel this tension actually, and we can actually see the characteristic contrast between the two women. One is prematurely old, another is still remains very much attractive. Tara ekhon attractive royeche, ebong amra introduced about figure of the babar shonge, je khanikta mentally abnormal, autistic in nature, and jar mental growth purupuri ekhono sampurno hoyni. Take officer daitte bibhinno kaj দেওয়া হয়েছিল কিন্তু সে ঠিক মতো করতে পারে না. এখনো বিমলা চেষ্টা করে, বা বিমলা বিম চেষ্টা করে তাকে অফিসে পাঠাবার জন্য, সে যেতে পারে না. এই যে দাস ফ্যামিলির ক্রাইসিস, অ্যান্ড আ ভেরি ইম্পর্টেন্ট থিং ইন দিস পার্টিকুলার টেক্সট ইজ অফকোর্স দ্য ইনক্লুশন, দ্য ইন্টারভেনশন অফ দ্য নেচার. নেচার বা প্রকৃতি বারবার আমি দেখতে পাচ্ছি এখানে আসছে, ফলে নেচারের ডেসক্রিপশন, প্রকৃতির ডেসক্রিপশন এবং তার সঙ্গে সঙ্গে নভেলের ডেসক্রিপশন, দুটোই ক্যারেক্টারের ডেসক্রিপশন একসঙ্গে চলছে. অ্যান্ড উই ক্যান অ্যাকচুয়ালি রিলেট দ্য ইন্টার রিলেশনশিপ বিটুইন দ্য নেচার অ্যাজ ওয়েল অ্যাজ দ্য ক্যারেক্টার্স. ক্যারেক্টারের সঙ্গে প্রকৃতির যেন এক ধরনের মিল, এক ধরনের দুটো যেন একটা এক ধরনের একটা দ্রাঘিমার মধ্যে, এক ধরনের ডায়নামিক্সের মধ্যে যেন মিলে যাচ্ছে. সো এইটা নিয়েই আমাদের টেক্সট শুরু হয়েছে. আমরা এই সিচুয়েশনে এবার দেখব যে বিমলা বেশ কিছু পুরনো উর্দু পোয়েট্রি বার করেছিল তারার সামনে. তারা গ্লান্সিং ডাউন এট দেম স দ্যাট দে ওয়ার ইন উর্দু, আ ল্যাঙ্গুয়েজ সি হ্যাড নট লার্ন, যে জানে না. বিম এই সময়ে তার জীবনের হ্যামা এসছে বান্ডিকা. বিম এই সময়ে তার জীবনের যে দুঃখ এবং যন্ত্রণা সেই জায়গাটা এখানে বলার চেষ্টা করবে, যে রাজা তাকে একটা লেটার লিখেছিল বহুদিন আগে. আ লেটার রাজা রোট, রিড ইট, শি রিপিটেড অ্যাজ তারা হেজিটেটেড অ্যান্ড ওয়াকড অ্যাক্রস টু দ্য উইন্ডো অ্যান্ড স্টুড দেয়ার স্টেয়ারিং আউট সাইলেন্টলি. কেন রাজাকে ক্ষমা করতে পারেনি বিমলা, তার ইনস্ট্যান্স দিস লেটার. অ্যান্ড হোয়েনেভার তারা সেজ দ্যাট প্লিজ forgive Raja and request Bimla to do that, Bimla actually unwillingly and Tara unbelievingly actually read this letter. Raja had written it years ago, she saw, and tried to link the written date with some event in their family history that might provide it with the context. Kobi lekha hoche she date dekhe tader family history te sei shomoy ki ghotechilo shetake relate korar chesta korchilo tara. কি লিখেছে
You will So have to screen go. to pick up options. Oh, sorry. Screen to air. All Okay. good. Yes, দেখতে পাচ্ছ? কি লিখেছিল? ইউ উইল হ্যাভ গট আওয়ার ওয়্যার উইথ দ্য নিউজ অফ হায়দার আলী সাহেবস ডেথ। আই নো ইউ উইল হ্যাভ বিন অ্যাজ স্যাডেন্ড বাই ইট অ্যাজ ইট অ্যাজ উই আর। হায়দার আলী হ্যাজ ডাইড অ্যান্ড দিস লেটার ইজ রিটন বাই তারা বাই রাজা And Bolche, perhaps you are also a bit worried about the future. There is a future you are worried, but you must remember that when I left you, I promised I would always look after you, Bim. আমি যখন তোমাকে ছেড়েছিলাম, আমি এটা ভেবেছিলাম যে সবসময় আমি তোমাকে তোমার লুক আফটার করব. When Hyder Ali Sahib was ill and making out his will, Benazir herself spoke to him about the house and asked him to allow you to keep it at the same rent we used to pay him when father and mother were alive. যখন হায়দার আলী সাহেব বেঁচে ছিল তখন এবং ইল ছিল তখন তখন বেনেজির হারসেলফ স্পোক টু হিম, বেনেজির তার সঙ্গে কথা বলেছিল এবং বলেছিল যে যে রেটে তার বাবা মারা এই রেন্ট দেয় সেই একই সেম রেটে তোমাকেও রেন্ট দেওয়ার জন্য হি এগ্রিড। ইউ নো হি নেভার কেয়ার্ড ফর মানি, ওনলি ফর ফ্রেন্ডশিপ। সে কেবলমাত্র বন্ধুত্বের কথা ভাবতো, সে মানির কথা ভাবতো না, ফাইন্যান্সিয়াল robustness কথা ভাবতো না। And I want to assure you that now he is dead and has left all his property to us. You may continue to have it at the same rent. I shall never think of raising it or of selling the house as long as you and Baba need it. এবারে বললো যে এই বাড়িটাকে আমি কখনো বিক্রি করবো না বা আমি এই রেন্টটাকে রেজ করবো না, একই রেন্ট তুমিও আমাকে দেবে। So if you have any worries, Bim, you have only to tell. কোনো অসুবিধা থাকলে তুমি আমাকে বলবে। এই যে ভাষা তার নিজের ভাইয়ের কাছ থেকে, যে ভাই তার কাছ থেকে রেন্ট দাবি করছে, তার কাছ থেকে টাকা দাবি করছে এই বাড়ির জন্য, যে ভাইকে তার নিজের অ্যাট দ্য টাইম অফ হিজ টিউবারকিউলোসিস, তার যখন টিবি হয়েছিল তাকে নিজের হাতে বিম রিকভার করেছে, সেই সিচুয়েশনে দাঁড়িয়ে এই যে লেটার, দিস পার্টিকুলার লেটার ইজ এ ভেরি ইম্পর্টেন্ট জাংচার পয়েন্ট ইন ক্লিয়ার লাইট অফ দ্য ডে, এবং এটা বিমকে কিন্তু অনেকটাই মেন্টালি ভেঙে দেয়। ইট টুক তারা সাম মিনিটস টু থিঙ্ক আউট অল দ্য ইমপ্লিকেশনস অফ দিস লেটার। এটা পড়ে এর ইমপ্লিকেশনস এর এক্সপ্লানেশনস ভাবতে তারার বেশ খানিকটা সময় যায়, কারণ তারা ভাবতে থাকে যে মানে হোয়াট ইজ দ্য ইমপ্লিকেশন অফ দিস লেটার। টু বিগিন উইথ She studied the date and tried to recall when Hyder Ali had died. Instead, a series of pictures of the Hyder Ali family flickered in the half dark of the room. তার যেটা হয় সেই রুমের যে অন্ধকার আচ্ছন্ন, সেই রুমের মধ্যে হায়দার আলীর বিভিন্ন ফ্যামিলির ইমেজ, সেই হোয়াইট হর্স থেকে শুরু করে অন্যান্য তার তাদের নেবার এবং ল্যান্ডলর্ড ছিল, ভেরি হ্যান্ডসাম অ্যান্ড স্টেটলি অ্যাজ এ কমিশন অয়েল পেন্টিং হাং ওভার আ ম্যান্টেল প্লেস। যেরকম ভাবে একটা অয়েল পেন্টিং একটা মানুষের ছবি আঁকা থাকে সেরকমই ম্যাজেস্টিক এবং স্টেটলি দেখতে হায়দার আলীকে, সেই ইমেজগুলো তার মনের মধ্যে ভেসে ওঠে। When they left Delhi during the partition riots of 1947, they sold most of these houses of their Hindu tenants for a song, all except for Bhim's house, which she did not try to buy and which she continued to let her at the same time. যখন পার্টিশনের সময় দাঙ্গা হয় 1947-এ, তখন দিল্লির মেজর মোস্ট হাউস হায়দার আলী বেচে দেয়। দে সোল্ড মোস্ট অফ দিস হাউসেস টু দেয়ার হিন্দু টেনেন্ট, টেনেন্ট মানে যারা ভাড়া থাকে, দোজ হু আর টেকিং দ্য হাউস অ্যাজ রেন্ট, ভাড়াটিয়াকে বলা হয় টেনেন্ট। তো সেই টেনেন্ট মেজরিটিদেরকে দিয়ে বিক্রি করে দিয়ে তারা চলে যায় টেনেন্টস ফর আ সং, একটা গান গাইয়ে দিয়ে দেবে এরকম এত কম দামে। All except for Bhim's house, which she did not try to buy, কারণ Bhim এটাকে কিনতে চাইনি, and which she continued to let her at the same time, same rent as before, যেটা আগের rent অনুযায়ী, পুরনো rent অনুযায়ী Bhimকে থাকতে দিয়েছিল। It was to this that Raja, his only son in now, an inheritor of his
of this considerable property referred in his letter সেইটাকে কিন্তু এখন রাজা রেফার করে লিখেছে যে তুমি এখানে থাকতে পারো ফলে এই যে রাজার এই যে বাট আই স্টিল হ্যাভ ইট বিম সেড শার্পলি মানে এখানে বলছে তারা সি কনফিউজড হি সেড স্লোলি বাট বিম ইটস এ ভেরি ওল্ড লেটার ইয়ার্স ওল্ড এটা পুরনো লেটার বিমকে বলছে তুমি ভুলে যাও বিম বলছে আই স্টিল হ্যাভ ইট মানে আমার এখানে কিন্তু এটা আমার এখনো রয়েছে কারণ এটা আমার মনে দাগ কেটে গেছে ইট লেফট অ্যান ইনডেলিবল ইমপ্রিন্ট ইন মাই মাইন্ড বিম সেড শার্পলি স্টিয়ারিং আউট অফ দ্য উইন্ডো as if she too saw pictures in the dark window dikhe takke takke pakacche as if she andhokarachhole barir moddhe ekta chobi dekhte pacche purono chobi old pictures projection er moto ami bar bar bolchi ei golpe onnotomo important theme is the theme of the memory she turned Bimla turned the pages of sir Mortimer Wheeler's early indian pakistan khubi bikkhato boi Mortimer Wheeler আর্লি ইন্ডিয়ান পাকিস্তান ইতিহাসের টিচার ইতিহাসের পাতা খুঁজে ইতিহাসের পাতা ঘেঁটে মেমরি নস্টালজিয়া বার করে আনে অ্যান্ড থট হাউ রেলিভেন্ট সাচ এ টাইটেল ওয়াজ টু দ্য সিচুয়েশন ইন আর ফ্যামিলি দেয়ার ব্রাদার্স ম্যারেজ টু হায়দার আলিস ডটার আর্লি ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান এই যে হিস্ট্রিটা তাদের জীবনও কতটা ইম্পর্টেন্ট কারণ তাদের জীবনের মধ্যেও এই যে পার্টিশন ফিকশনে যে যন্ত্রণা বা জ্বালা পার্টিশনে যে যন্ত্রণা বা গালা সে কনস্ট্যান্টলি প্রত্যেক মুহূর্তে ফিল করেছে হোয়াই লেট দিস গো অন এন্ড অন শি সাইড ইনস্টেড হোয়াই নট ইন নাও বাই গোয়িং টু ময়নাস ওয়েডিং এন্ড দেন ফরগেট ইট অল তারা বলল এই জিনিসটাকে তুমি কেন বারবার বারবার রিপিট করবে কেন তুমি এটাকে ফরগেট ফরগেট করবে না এবং ময়নার বিয়েতে গিয়ে এই পুরো যে কনফ্লিক্টের ইতিহাস এ দ্বন্দ্বের ইতিহাস এটাকে কেন শেষ করবে না বিং স্টাবর্নলি সেড আই হ্যাভ ইনডিড ইট অলরেডি আমি এটাকে অলরেডি শেষ করে দিয়েছি তোমার মনে হচ্ছে আমি শেষ করিনি কিন্তু আমি আসলে এটাকে শেষ করেছি বাই নট গোয়িং টু সি দেম অ্যান্ড নট হ্যাভিং দেম হিয়ার আইদার তাদেরকে দেখতে না গিয়েও আর এখানে তাদের না আসতে দিয়েও ইট ইজ এন্ডেড বাট আই ডোন্ট ফরগেট নো এই সম্পর্ক শেষ হয়ে গেছে কিন্তু আমি ভুলতে আমি পারবো না আই উডেন্ট এভার হ্যাভ বিলিভড নো ওয়ান উড এভার হ্যাড বিলিভ দ্যাট ইউ অ্যান্ড রাজা হু আর সো ক্লোজ উড বি এগেনস্ট ইচ আদার এভার তোমরা এত ক্লোজ ছিলে একে অপরের এইভাবে একে অপরের বিপক্ষে আমি কোনোদিন ভাবিনি ইটস জাস্ট আনবিলিভেবল বিং অ্যান্ড সো আননেসেসারি টু শি এন্ডেড ইন এ ওয়েল ওয়েলিং মানে বিলাপ করা অলমোস্ট ক্রাইং কাঁদতে কাঁদতে বলল এটা অবিশ্বাস্য এবং অপ্রয়োজনীয় বাট বিং ইজ স্টাবর্ন অ্যান্ড শি থিংস দ্যাট দিস ইজ ভেরি মাচ নেসেসারি শি উইল নট এভার বি এবল টু ফরগিভ রাজা ফর দিস লেটার অন পার্ট অফ হিম এই চিঠির জন্য কোনোদিন রাজাকে সে ক্ষমা করতে পারেনি পারবেও না তারা ক্রাইড দু টিয়ার ইট আপ ছিঁড়ে ফেলে দাও ডোন্ট পুট ইট ব্যাক দে হ্যাভ টু টেক আউট অ্যান্ড লুক ইট অ্যান্ড হোল্ড এগেনস্ট রাজা ওটা কখনো ঢুকিও না ড্রয়ারে ঢোকাচ্ছে ফেলে দাও চিঠিটাকে ছিঁড়ে ফেলো বিম থ্রো ইট অ্যাওয়ে শি আর্চড বাট নেভার বিম পুল ইট পুল দ্য লিড আপ উইথ হার্শ সেড টু হার মাউথ আই উইল কিপ ইট I must look at it and remind myself every now and then whenever you come here and ask why I don't go to Hyderabad and visit him and see my little nieces and nephews. তখন জিজ্ঞেস করো আমি আমার ছোট ছোট আমার ভাগ্নি এবং ভাগ্নাদের কেন দেখতে যাই না হায়দ্রাবাদে এই চিঠিটার জন্য আমি প্রত্যেকবার দেখবো এবং মনে রাখবো আমার মনের ঘৃণাকে আমি জ্বলন্ত অবস্থায় রাখবো চিরকাল রাখবো Why Bim? কেন কেন Bim would not tell her why she needed this bitterness and insult and anger এই রাগ তিক্ততা এবং ইনসাল্ট কেন দরকার বিমের বিম কোনোদিন বলবে না বলেও নি আমরা টেক্সটকে কন্টিনিউ করব প্রেজেন্টে আবার টেক্সট ফিচার ওয়াকিং আপ টু দ্য মিশ্রোস ড্রাইভ ড্রাইভ ওয়ে দে কুড হিয়ার ইনস্টেড দ্য সাউন্ডস অফ দ্য মিউজিক অ্যান্ড ডান্স লেসন্স অ্যাট দ্য মিশ্রো সিস্টার উই আর ইন্ট্রোডিউসড উইথ দ্য মিশ্রো সিস্টারের ফ্যামিলির সঙ্গে আমরা ইন্ট্রোডিউস হচ্ছি আমি আগেও বলেছি যে মিশ্রো সিস্টার্স আর বেসিক্যালি নেবার্স অ্যান্ড দে আর ইম্পর্টেন্ট কম্প্যানিয়ন্স অফ দ্য দাসেস
ছোটবেলায় একসঙ্গে মানুষ হয়েছে এবং এখন মিশ্র সিস্টাররাই পুরো ফ্যামিলিটাকে প্রায় নিজেরাই চালায়, এবং মিশ্র ব্রাদার্স আর বেসিক্যালি দে আর উইদাউট এনি কাইন্ড অফ জব, দে আর আনএমপ্লয়েড, এবং মিশ্র সিস্টাররা মিউজিক এবং ডান্স লেসন দিয়ে তাদের সাস্টেনেন্স যে মাইনে স্যালারি থ্রু দিয়ে প্রত্যেক দিনের সংসার চালায়। কারণ মিশ্র সিস্টারদের আমরা জানতে পারবো ডাইভোর্স হয়ে গেছে, লেসেন্স মিশ্র সিস্টার্স গেভ ইন দ্য ইভিনিংস আফটার দেয়ার লিটল নার্সারি স্কুল হ্যাড ক্লোজ ফর দ্য ডে, তাদের সকালবেলা নার্সারি স্কুল, রাত্রেবেলা তাদের এই মিউজিক এবং ডান্স লেসেন, ফর ইট সিম দ্যাট দে নেভার সিজ টু টয়েল অ্যান্ড পারস্যুট ফর আ লিভিং ওয়াজ আনএন্ডিং। এই যে পারস্যুট ফর আ লিভিং একটা জীবনে বাঁচবার জন্য, এবং এই যে টয়েল এটা প্রায় আনএন্ডিং শেষ হওয়ার নয়। Out on the dusty lawn, cane chairs were set in a circle here. The Mishra brothers sat taking their rest. Mishra brother ra samne je beter je chair ache cane chair shekhane tara circular hoye boshe tara rest niche, which they also never ceased to do. Shob shomoy tara rest ki nay, dressed in sama clothes, a fine muslim, fine muslim er sama coat pore tara shob shomoy rest niche. They immediately rose to welcome their neighbors, but Bhim stood apart, feeling a half malicious desire to go into the house and watch the two gray-haired, spectacled, middle-aged women, once married but both rejected by their husbands soon after their marriage, giving themselves up to demonstrations of ecstatic song and dance. The songs always Radha's in praise of the Krishna, the dance always of Radha pining for Krishna. অর্থাৎ ভীম কিন্তু এই এই হাউজের মধ্যে যেতে চায় না, যে হাউজের মধ্যে দুটো গ্রে হেয়ার স্পেকট্যাকলড মিডল এজেড উইমেন থাকে, মধ্যবয়স্ক, চশমা পরা, গ্রে হেয়ার, মাথার মধ্যে গ্রে হেয়ার জমেছে, রিজেক্টেড বাই দেয়ার হাজবেন্ডস। একটা সময়ে তারা অ্যাম্বিশিয়াস ছিল না, কেরিয়ার পার্সু করেনি, এখন বুঝেছে জীবনের কি যন্ত্রণা, এবং সব সময়ই তারা যে সং এবং গান শেখায় সেখানে রাধা কৃষ্ণকে প্রশংসা করছে এবং পাইনিং ফর কৃষ্ণস লাভ। ইট ইজ ভেরি মাচ সাজেস্টিভ অফ দেয়ার সিচুয়েশন যে নারীরা সবসময় পুরুষের ভালোবাসার পাত্র এবং পুরুষের ভালোবাসার জন্য তারা ভিক্ষা করবে। এই থিওরিতেই আছে তারা এবং অন্যান্য মিশ্র সিস্টারটা বিশ্বাস করে, যেটাতে ভীম বিশ্বাস করে না, নিজের পায়ে দাঁড়িয়েছে, ইন্ডিপেন্ডেন্ট, ইন্টেলিজেন্ট, সমস্ত ধরনের পেট্রিয়ার্কাল প্রেজুডিসকে অ্যাটাক করে সে আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে, এই বিশ্বাস তার মধ্যে আছে। তারা এবং বকুলও তাদের সঙ্গে গেল। ভীম, ভীম, ওয়াই মাস্ট ইউ সিট হিয়ার উইথ পাপা, কাম ইন টু দ্য গার্ডেন অ্যান্ড হ্যাভ আ ড্রিঙ্ক, দে ক্রাইড অ্যাট ওয়ান্স টুগেদার, বলে এসো এসো। বাট ভীম উড নট লিসেন, ভীম থাকে না, শি টাকড আপ হার ফিট আন্ডার হার টু মেক ইট প্লেন শি ওয়াজ নট গেটিং, নো নো, আই ওয়ান্ট টু লিসেন টু আঙ্কল, শি সেড, নট উইশিং টু অ্যাড দ্যাট she had to do liking for his son's company. এই যে ছেলেগুলো বসে আছে, মিশ্র ব্রাদার, তারা বললো এসো বসো, বলো না না, আমি একটু আঙ্কলের সঙ্গে দেখা করবো, অর্থাৎ মিস্টার মিশ্র যে মিস্টার দাসের বন্ধু ছিল, দিয়ে সেখান থেকে সে চলে গেল। তারায়ণ বকুল, cried the two sisters, and straightening their spectacles and smoothing down their hair and their saris, they rushed down to the garden. তারা গার্ডেনে গেল এবং এখানে আঙ্কল একটা গল্প বলছে, আঙ্কল ইজ টেলিং মি হাউ হি সেন্ট টু ইংল্যান্ড টু স্টাডি ল, বাট সাম হাউ ল্যান্ডেড আপ ইন বার্মা অ্যান্ড মেড আ ফরচুন ইনস্ট্যান্ট। মিশ্র যে আঙ্কল সেই গল্পটা বারবার বলে যে কেমন করে সে ইংল্যান্ডে ল পড়তে গিয়েছিল, কিন্তু তারপরে বার্মাতে চলে গিয়েছিল এবং বার্মাতে গিয়ে সেখানে একটা বড় পরিমাণে টাকার পরিমাণ সে করে। বকুলি শি আস্কড ভীম, বাট আঙ্কল ইজ ইট আ ট্রু স্টোরি, কি সত্যিকারের গল্প? শিট ইজ ভীম, আই নেভার নো উইথ ইউ, আমি সত্যি জানি না। আঙ্কল বললো, কান্ট ইউ সি দ্য প্রুফ, হ্যাঁ, নাও আই ওয়েন্ট ইস্ট ইন অর্ডার টু ফুলফিল আ স্বামীজ প্রফেসি, হ্যাঁ বলো কিছু বলবে। স্বামীর কথাটাই এখানে বলবে যে কি গল্পটা কি, নাও আই হ্যাভ এট গান নট,
and had worked in a cold climate, learned to wear a tie and a button and jacket. Instead, as you see, I went east, I mean, east to fulfill a Swami's prophecy. And a Swami's prophecy ke fulfill korte ami east gelam, and there I could make money without working. Kene kaj na kori ami prochur taka korte pari. Tokhon jiggesh korche, what all to satisfy a Swami? Shudhumatro Swami ke satisfy korar jonno? Yes, yes. It is true, Bimla. My father used to go to this Swamiji, no great man. Just one of those common little Swamis who sit outside the railway station and catch those people who come from the village to make their fortunes in the city. এটা কোনো বড় স্বামি না, ছোটখাটো স্বামীজি যে ওই রেলওয়ে স্টেশনে বসে থাকে এবং ভিলেজারদের ধরে, ধরার পরে তাদেরকে বিভিন্ন ধরনের অ্যাডভাইস দেয় যাতে তাদের কাছ থেকে কয়েকটা বেশি পরিমাণে টাকা পাওয়া যায়। স্বামীজি স্বামীজি উইল আই হ্যাভ লাক, তারা জিজ্ঞেস করে। So, our Baba, Irakumbhavi, went to him for buying a blessing for me. I was leaving for England next day. My trunk was packed, my passage booked. And Mr. Mishra bolche, my mother was already weeping, but perhaps my father didn't give the Swamiji enough money. Vishitaka Daini Taishe Bali, he said, your son go to England to be like? Certainly not. He will never go north. He will go east. She east ed dike jabe, north ed dike na. বাবা বলেছিল হিজ প্যাসেজ অলরেডি বুকড অন আ পি এন ও বোট, হিজ লিভিং ফর বম্বে টুমোরো অ্যান্ড ক্যাচ ইট, হিজ গোয়িং টু স্টাডি ল ইন এ গ্রেট কলেজ ইন ইংল্যান্ড, বাট স্বামীজি অনলি শুক হিজ হেড অ্যান্ড রিফিউজ টু সে ফর অ্যানাদার ওয়ার্ড, আর একটা শব্দ খরচ করতে রাজি হয়নি। সো অ্যাজ মাই ফাদার ওয়াজ ওয়াকিং হোম ভেরি স্লোলি অ্যান্ড থটফুলি টু স্টুড বাম্প অন টু হিম সরি আউটসাইড দ্য কাশ্মীরি গেট পোস্ট অফিস, বাট অ্যান ওল্ড ফ্রেন্ড অফ ইউ হ্যাড বিন ইন স্কুল উইথ হিম then gone to Barma and set up a teak business. Teak হচ্ছে এক ধরনের বিখ্যাত কাঠ, বার্মা টিক বলা হয়, ঠিক আছে? সেই বার্মা টিকের ব্যবসা করতে আমি বার্মা চলে গেলাম। So Bhim laughed, helping herself to some of the beetle leaves in the silver box at his side as she smeared them with lime and sprinkled them with aniseed and cardamoms. অ্যানিসিড এবং দারুচিনি দিয়ে, কার্ডামম দিয়ে এই সিলভার বক্সের মধ্যে সেই চুন দিয়ে আমাদের পানটাকে মানে তৈরি করছে। তো বিন সবসময় মিস্টার মিশ্র তার যে আঙ্কেলের কথা সে ভালোবাসে, সেই মিশ্র সিস্টার এবং মিশ্র ব্রাদারদের একেবারেই পছন্দ করে না। সো আমরা এগিয়ে যাব। সো মিশ্র যে ব্রাদার তাদেরকে একদমই পছন্দ করে না, আমাদের বিশ্ব মিশ্র মিশ্র পছন্দ করেন না। তিনি বলছেন, লুক অ্যাট দেম ফ্যাট লেজি স্লবস ড্রিঙ্কিং হুইস্কি অল ডে দ্যাট দেয়ার সিস্টার্স হ্যাভ টু পে ফর। ডিড ইউ এভার হিয়ার সাচ এ থিং? জীবনে শুনেছ যে সিস্টাররা টাকা দিচ্ছে হুইস্কির জন্য আর তারা সারাদিন ধরে হুইস্কি খাচ্ছে? ইন মাই ডে our sisters used to tie colored threads on our wrists on Radha Krishnan day. Radha Krishnan day te amader sister hater moddhe amaderke puridito ribbon jeta amra onekta rakhi purnimay porai, begging for our protection. Sorry, rakhi bandhan day, ami Radha Krishnan bhul kore porechi, rakhi bandhan day, rakhi utsober shomoy, begging for our protection. We have them gifts and promised to protect them and take care of them. And even if it was only a custom, the annual festival, ami kortam, amra as a brother, we try to protect them, protect korar chesta kortam. Ar ei opodartho gulo era ki korche? Era sister der takay boshe boshe they are drinking whiskey. But they led their sisters to the same ceremony and they just don't care what it means so long as they can get their whiskey and have the time to sit on their backsides drinking it. Useless rubbish my sons. Everything they ever did has failed. Tara jada koreche sob bad. Age din amake tumi jiggesh korchhile je onnanno sister onnanno brother der naam ki? Orijit proshno korechilo. Ekjoner naam Brijo. What not the new business as well, the real estate business that Brijo, BRIJ Brijo started, has that failed already? GS করতে দিন না, অফ কোর্স ওল্ড ম্যান বলছে অবশ্যই যাই করবে তাই ফেল।
almost with the delight, khub ananda kore bolo, of course it has. Can it succeed when Brijo, the manager, cannot go to the office because he thinks it is degrading and refuses to speak to his clients because they are Punjabis? এটা কি হতে পারে, কোনো বিজনেস কোনোদিন সাকসেসফুল হতে পারে যদি আমি মনে করি আমি কোনোদিন অফিসে যাবো না এবং বসে বসে আমি শিখাবো এবং রিফিউজেস টু টক উইথ হিস ক্লায়েন্টস, দ্য ক্লায়েন্টদের সঙ্গে কথা বলতে সে রিফিউজ করে বিকজ দে আর পাঞ্জাবিজ, পাঞ্জাবি অন্য রেসে বিলং করে বলে আমি কথা বলবো না, এরকম যদি আমি অ্যাটিচিউড রাখি তাহলে কি আমি কোনো বিজনেসে কোনোদিন সাকসেসফুল পেতে হতে পারি, কোনোদিন হওয়াটা সম্ভব? জিজ্ঞেস করছেন স্যার বলছি লেজি স্লপ মানে কি? বুঝলাম না, আরেকবার বলো কোন শব্দটা? ওই সে লেজি স্লপ। কোনটা বলছো? লেজি, লেজি স্লপ, তাই তো? হ্যাঁ, লেজি স্লপ মানে মানে দ্য পারসন হু ইজ সো মাচ লেজি দ্যাট হি অ্যাপিয়ার্স লাইক আ স্লপ। স্লপ ইজ অ্যান অ্যানিমাল, স্লথের মতো, এস এল ও টি এইচ, এক ধরনের অ্যানিমাল যারা ওই মানে যেখানে বসে থাকে সেখান থেকে ওঠে না, অনেকটা ওই পান্ডার মতো, পান্ডাও এক ধরনের অ্যানিমাল তোমরা জানো। লেজি স্লথ মানে যারা তাদের নিজেদের কাজ কিচ্ছু করে না, যারা অত্যন্ত কুঁড়ে। পরিষ্কার? হ্যাঁ স্যার। বেশ বেশ, আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, তারপরে আরেকজনের কথা উঠবে, এন্ড লুক এট মুলক, মুলকের কথা, আওয়ার গ্রেট মিউজিশিয়ান, সে আবার এই মিউজিকের সঙ্গে যুক্ত। অল হি ডাজ ইজ ওয়েভ হিজ হ্যান্ড ইন দ্য এয়ার এন্ড লুক এট দ্য স্টারস ইন দ্য ডে টাইম স্কাই এন্ড সি। সে কি করে? আকাশে হাত নাড়ে, আকাশের তারার দিকে চায় এবং গান করে। সিং, হি ওনলি ওয়ান্টস টু সিং। ওয়াই, ফর হুম, কার জন্য গান গায়? হু আস্কড হিম টু সিং? নোবডি, কে তাই গান গাইতে বলেছে? কেউ না। হি জাস্ট ওয়ান্টস টু, সে গান গাইতে চায়। Out on the lawn there was a burst of laughter. অন্যদিকে লনের মধ্যে এই মিশ্র সিস্টার এবং ব্রাদার এবং অন্যদিকে তারা, এরা একটা হাসি ঠাট্টার পরিবেশ তৈরি করেছে। And what about the old business they ran? The ice factory and soda water business? Soda water business? জিজ্ঞেস করছে আমাদের বিম যে আরেকটা বিজনেস ছিল, আইস ফ্যাক্টরি এবং সোডা ওয়াটার বিজনেস। দে হ্যাড এ গুড ম্যানেজার টু রান দ্যাট। ভালো ম্যানেজার তো পেয়েছিল। গুড ম্যানেজার? ও ইয়েস, ভেরি গুড ম্যানেজার। Had them eating out of his hand. And they thought he was an angel on earth. Farista. Ebong tarpore eta holo je they must have needed it for those grand road women. They go to those song and dance women. And they found it empty. And the money gone. Tara purotai bibhinno prostitute ebong song and dance women er pichone puriye dichen. The manager gone. He took care of the money. The money went. He went with it. সে টাকার খেয়াল রেখেছিল, টাকাও চলে গেল, সেও চলে গেল। ফলে এইভাবে একটার পর একটা বিজনেস মিশ্র ব্রাদারদের, মুল্ক যেটাকে দেখেছিল, মুল্ক মিউজিশিয়ান, এভাবে একটার পর একটা বিজনেস যেতে আরম্ভ করল। Fools, the old man was still muttering as he fumbled about, looking at under the pillows and bolsters and not finding it. Arg, cried. The corners of his mouth turned down as though he were about to cry like a baby. ফলে আমরা দেখতে পাবো এই যে মিস্টার মিশ্র, এই এদের এদের এই মিশ্র ব্রাদার এবং বিশেষ করে মিশ্র ব্রাদারদের নিয়ে অত্যন্ত মানে বিরক্ত, অত্যন্ত মানে অপছন্দের মানুষ এরা, কারণ তারা কেউই জীবনে প্রতিষ্ঠিত হতে পারেনি। সো he winked suddenly, a surprise beam. Was I a saint? She bolo ami ki saint chilam naki? He laughed. I can tell you I was just as fat, as greedy, as stupid, as wicked as any of them. Ami erokom chilam, as fat, as greedy, a boozer, a womanizer, a bankrupt, running after drink, women, money. Ami amar sara jibon tai korechi, narider pichone, takar pichone. That was all I did, just like them, worse than them, any of them. He chuckled, and now his head ogled on his neck as if something had came loose, much worse than any of them. He repeated with desperate pride. Beam, red-faced in the dark shadows, laid down her feet cautiously and searched for her slippers. Beam, that ei ondhokarer moddhe nijer pa diye nijer slipper ta khujte laglo, karon she ebar
যেতে চায়। স্যার হ্যাঁ বলো। এ বুজার মানে কি? আ বুজার, বুজার বুজার ওই যে এ বুজার মানে ম্যানেজার। বুজ বুজ মানে, বুজ মানে হচ্ছে অ্যালকোহল, ইনটক্সিকেটার, ভয়ঙ্কর পরিমাণে যে মদ খেত তাকে বলা হয় বুজার। বুজ বি ডাবল এস এডি, বুজ মানে অ্যালকোহল। বুজার বেশ এগিয়ে যাচ্ছে। এই সময় দুজন মিশ্র সিস্টার জয়া এবং সরলা, তার মধ্যে জয়া কামিং আপ দ্য স্টেপস ফেচার বিম কাম অ্যান্ড জয়েন আস, বিম এসো আমাদের সঙ্গে জয়েন করো। শি কল তারা ইজ টেলিং আস অ্যাবাউট ওয়াশিংটন, তারা আমাদেরকে ওয়াশিংটনের গল্প বলছে। ইট ইজ সাচ ফান অ্যান্ড পাপা শুড ইট হিজ ডিনার অ্যান্ড গো টু স্লিপ, পাপার এবারে ডিনার খাওয়ার সময় এসছে, পাপা খাও খেয়ে ঘুমিয়ে পড়ো। সো তলায় বিম এলো, সামওয়ান ব্রড বিম আ টল গ্লাস that chattered with ice, that with ice which could it be from their factory, being wondered এটা কি তাদের অ্যালকোহলের ফ্যাক্টরি থেকে এসছে, বিম ভাবলো। সিপিং স্ট্রেচিং হার বেয়ার ফিট ইন দ্য গ্রাস অ্যান্ড ফিলিং ইটস ড্রাই টিকল, আমরা দেখতে পাচ্ছি বিম কিন্তু প্রকৃতিকে ফিল করতে পছন্দ করে। ওয়ান্ডার্ড সিপিং, সেটা সিপ করা মানে আস্তে আস্তে খাওয়ার, অ্যালকোহলকে এনজয় করা। স্ট্রেচিং হার বেয়ার ফিট, তার পাটাকে গ্রাসের মধ্যে, ঘাসের মধ্যে দিয়ে তার যে ড্রাই টিকল, টিকল করা মানে সুড়সুড়ি দেওয়া, এই যে অল্প করে গ্রাস সুড়সুড়ি দিচ্ছে পায়ের মধ্যে সেটাকে এনজয় করছে। দ্য ওল্ডার ব্রাদার হয়তো ব্রিজও জিজ্ঞেস করছে, বকুল ভাই বকুলকে জিজ্ঞেস করছে, টেল মি রোলিং দ্য আইস কিউবস অ্যারাউন্ড ইন ইজ গ্লাস অ্যাজ এ ডিপ্লোম্যাট ইন অ্যান ইন্ডিয়ান এম্বাসি হাউ ডু ইউ এক্সপ্লেন দ্য সিচুয়েশন টু ফরেনার, ফরেনারদের সম্পর্কে তুমি কি বলবে? No comment, but when you meet his friends at a party and they ask you what is going on here, how can a prime minister behaves as our does, how can ministers get away with all they do here, bolche minister ra tumi hoto no comment bolbe bibhinno shomoy kintu press gele, kintu press er samne, kintu ei bhabe prime minister ba onnanno mantri ra kibhabe pare amader foreigner shonge onek shomoy jokon kharap byabohar kore। বলো বকুল ভাই, বিম ওয়াজ লাইটিং হারসেলফ আ সিগারেট স্টপ টু ওয়াচ হার ব্রাদার ইন ল কোপ উইথ দিস ইন্টারোগেশন, বিম সিগারেট খাচ্ছিল যখন, তখন সে দেখলো ব্রাদার ইন ল কীভাবে এই ইন্টারোগেশনের সঙ্গে পাল্লা দিয়ে উঠছে। ইট ওয়াজ কোয়াইট ডার্ক অন দ্য লন অ্যান্ড অলদো আ লাইট হ্যাড বিন সুইচড অন ইন দ্য বারান্দা সো দ্যাট দ্য ওল্ড ফাদার কুড সি টু ইট হিজ ডিনার, যাতে ওল্ড ফাদার দ্য ডিনার খেতে পারে, তাই জন্য লাইট জ্বালা হয়েছে। So, elegantly holding his cigarette in its holder at arm's length, Bokul told them in his ripest, roundest tone, what I feel is my duty, my vocation, what I am abroad is to be my country's ambassador. All of us abroad are, in varying degrees, ambassadors. I refuse to talk about famine or drought or caste war or political dispute. I am not going to talk China, because I am going to represent my country. আমি কখনোই দেশের ফেমাইন, দেশের দুর্ভিক্ষ, দেশের ড্রট বা কাস্ট ওয়ার, কাস্ট ওয়ার মানে জাতির মধ্যে যে যুদ্ধ একটা কাস্টের সঙ্গে অন্য কাস্টের, বা পলিটিক্যাল ডিসপিউট, এই নিয়ে যুদ্ধ করতে, আই রিফিউজ টু ডিসকাস সাচ থিংস। নো কমেন্ট ইজ দ্য আনসার আই এম আস্ক, নো কমেন্টই উত্তরটা আমার কাছ থেকে মিডিয়া চায়। ওকে, আই ক্যান ডিসকাস সাচ থিংস হিয়ার উইথ ইউ বাট নট উইথ ফরেনার্স, not in the foreign land, my foreign land ekulo bolte parbo na, there I am an ambassador and I choose to show them and inform them only of the best, the finest, shekhane ami sobtheke bharatborsher shreshtho jinish ta tader kache represent korbo। Bharatborsho manei ekta monimukter desh, bharatborsho manei tajmoholer desh, bharatborsho manei ekta sundor upottaka, seta ami bideshe matite represent kora amar kaj। Phole ei je ekta rosy, glorious picture of India, portraying a very majestic picture of India in the foreign land, is part of the work of Bokul. The Taj Mahal, asked Bhim, Taj Mahal ek tu, mane Bhim ek tu, khoncha diye bollo, Taj Mahal er golpo bolai tomar kaj bujhi, blowing out a spume of smoke that wavered in the darkness, Bhim, eta dhua chhere, dhuar kunduli chhere darkness er moddhe bollo,
মুকুল বলল ইয়েস এক্স্যাক্টলি, এটাই আমার কাজ। তাজমহল, দ্য ভগবদ গীতা, ইন্ডিয়ান ফিলোসফি, মিউজিক, আর্ট, দ্য গ্রেট ইমমর্টাল ভ্যালুস অফ দ্য এনশিয়েন্ট ইন্ডিয়া, পুরানো ভারতবর্ষের যে গ্রেট ভ্যালু। হোয়াই টক অফ দ্য লোকাল পার্টিস, পার্টি ডিসপিউটস, ইলেকশন ম্যাল প্র্যাকটিস, এগুলো কেন বলবো? যে ইলেকশনে কি রিগিং করা হয়েছে, পার্টিদের যে কি বিতর্ক, নেহরু, হিজ ডটার, হিজ গ্র্যান্ডসন, সাচ ম্যাটার্স অ্যাজ উইল সুন পাস ইনটু অবলিভিয়ন। কেন আমি নেহরু, তার ছেলে, তার দাদু, তার মেয়ে, এইসব নিয়ে কেন বলবো যেগুলো কিছুদিন বাদেই মানুষ হারিয়ে যাবে? অবলিভিয়ন মানে, অবলিভিয়ন মানে ফরগেটফুলনেস, স্মৃতিতে মানুষ ভুলে যাবে। দিজ আরেন্ট ইম্পর্টেন্ট ওয়েন কম্পেয়ার উইথ ইন্ডিয়া, ইটার্নাল ইন্ডিয়া, শাশ্বত ভারতবর্ষের সঙ্গে এর তুলনার কোনো প্রশ্নই নেই। তাজমহল, গীতা, এইসবের কথা বলবো। এবং বিম তখন ইন্টারাপ্ট করে বললো, নেভার ইন্টারাপ্টেড বকুল ফার্ম। এবার বিম যেটা বললো যে ইয়েস ইট ডাজ হেল্প টু লিভ অ্যাব্রড ইফ ইউ ফিল দ্যাট ওয়ে, হ্যাঁ বাইরে থাকলে এটাতে একটু সুবিধে হয়। হোয়াইল আর ফুট প্লেড উইথ দ্য হেম অফ আর শাড়ি, তার শাড়ির সঙ্গে পা দিয়ে খেলতে খেলতে সেটা বললো, ইফ ইউ লিভ হিয়ার অ্যান্ড পার্টিকুলারলি ইফ ইউ সার্ভ দ্য গভর্নমেন্ট হিয়ার, আই থিঙ্ক ইউ উড বি ওবলাইজ টু নোটিস সাচ থিংস। যদি এখানে থাকো এবং গভর্নমেন্টকে যদি সার্ভ করো, তাহলে তোমাকে শুধু তাজমহল, গীতার মেসেজ এগুলো নিয়ে ভাবলে চলে না বোধ হয়, নাকি? মনে হচ্ছে ভারতবর্ষকে নিয়েও ভাবতে হয়। ইন্টারাপ্টেড বকুল, নেভার, না, আ পার্ট অফ মি লিভস হিয়ার, দ্য ডিপেস্ট পার্ট অফ মি অলওয়েজ, আমার একটা অংশ এখানে থাকে, খুব ভীষণভাবে থাকে, এসব বললে হবে না, আমি ভারতীয়। ডিম ইন্টার্ন, ইন্টারাপ্টিং, দেন ইট ইজ ডেফিনেটলি ইম্পর্টেন্ট টু লিভ অ্যাব্রড, তাহলে তো বিদেশে থাকা খুবই দরকারি। In all the comfort and luxury of the embassy, it must be easier, very easy, to concentrate on the Taj, the Emperor Akbar. Shotti to, baire Washington DC te theke, America somosto comfort ebong luxury niye, Bharatbarsher dutabashe bash kore, Taj Mahal ebong Samrat Akbar niye bhaba ta mone hocche ektu shohoj, tai na? It must be much easier to concentrate on Emperor Akbar and Taj, তাই না? বিম যে বকুলকে পছন্দ করে না, যে কনস্ট্যান্টলি খোঁচা দিয়ে কথা বলতে পছন্দ করে, পরিষ্কার, ও বিম, তারা বার্স্ট আউট ইন প্রোটেস্ট, ইউ ডু এক্সাগারেট, তুমি একটু বেশি করে এক্সাগারেট করছো, আই ডোন্ট সি কিউইং আপ ফর ইউর রেশনস অর ইভেন ফর আ বাস, আমি তোমাকে কোনোদিন দেখিনি যে তুমি রেশনের জন্য বা বাসের জন্য লাইন দিচ্ছ। ওভার হিয়ার আই অ্যাম আফ্রেড you would be too busy queuing up for your rations and juggling with your budget making ends meet. ikhane thakle tumi tomar ration er jonno tomar budget er jonno ektu tomar oshubidha mone hocche hoto. Bhim eshe goriye porlo delighted at having provoked tara and agreed there was some exaggeration in what he said. bolo na ami bariye bolchi je tara ke khuchiye she je anondo pacche সেটা তার মুখের মধ্যে পরিষ্কার, ফলে বিমের মধ্যেও একটা ইনার টেনশন কাজ করে যে এই ফ্যামিলিতে তাকে ছেড়ে সবকিছুকে ফেলে দিয়ে সে চলে গেছে। তারা ওয়াজ প্রিকড উইথ দ্য রিয়েলাইজেশন দ্যাট অলদো ইট ওয়াজ শি হু ওয়াজ প্রেটি সিস্টার হ্যাড অলওয়েজ বিন, সো দ্যাট ইন দ্যার ইউথ দ্য ইয়াং মেন হ্যাড কাম ফকিং অ্যাবাউট হার লাইক inquisitive, hopeful, sanguine bees in search of some nectar that they sniffed in on the air. It was Bhim who was attracted. Tara mone pore gelo je choto bela theke eta ghoto youte prochur porimane had always been, she was attractive, ebong choto bela the prochur porimane chele pile ar ki mane young chele ra tara hopeful sanguine bees er moto je rokom bhabe modhur dike jay moumachi tarao sherokom bhabe তার দিকে আকৃষ্ট হতো। বিমও অ্যাট্রাক্টিভ ছিল। বিম হু ওয়েন ইয়াং হ্যাড বিন টু টল অ্যান্ড স্কোয়ার শোল্ডার টু বি থট প্রেটি, কিন্তু বিমকে ইনিশিয়ালি তাকে মানে তাকে তার স্ট্রাকচারটা একটা ম্যাস্কুলাইন ছিল, পুরুষদের মতো অনেকটা বেশি লম্বা ছিল এবং স্কোয়ার শোল্ডার ছিল এবং অ্যান্ড অ্যান্ড টু অ্যান্ড টু স্কোয়ার শোল্ডার টু বি থট প্রেটি, এবং খুব বেশি সুন্দর দেখতে মানে যতটা সুন্দর দেখতে হওয়ার জন্য যতটা লম্বা হওয়া দরকার, যতটা স্কোয়ার শোল্ডার হওয়া দরকার তার থেকে বেশি ছিল। সো এর ফলে বেশি পুরুষ লোকজন বিমের কাছাকাছি খুব একটা যায়নি। দ্য
The Mishra brothers and the sisters were not interested in the subtleties underlying such exchange. এদের মধ্যে যে কথাবার্তা হচ্ছে, subtlety মানে কথার মধ্যে যে ভিতরের যে nuances, যে ভিতরের যে tension, তাকে subtlety বলা হয়, subtle. এই subtlety যেটা এদের মধ্যে চলছে, তারা গোকুল এবং দীপের মধ্যে এটাতে খুব একটা interested ছিল না মিশ্র ব্রাদাররা, বুঝতেই পারছে না মিশ্র ব্রাদার এবং সিস্টার। One brother wanted to know what is the price of the good whiskey in Washington. একজন ভাই তো জানতে চাইলো ওয়াশিংটনে ভালো হুইস্কির দাম কত। এটাই তাদের মেইন কাজ। সো আমরা এগিয়ে যাচ্ছি, যেখানে বেশ কয়েকটা পুরনো কনভারসেশন চলছে। তো যাই হোক, এখানে ডিসকাস করা হচ্ছে যে যে সেই সময়ে মানে বিয়ে করার আইডিয়াল এজ কত, টাইম টু ম্যারি, বেটার টু ম্যারি টাইম, দি ক্রাইড অ্যান্ড তারা রাভ ধার মসকিউটো বিটেন টু ইন দ্য গ্রাস অ্যান্ড পেইন ইন এম্বারাসমেন্ট। তা সো জিজ্ঞেস করছে, দে আর অনলি 16 and 17, সি সেড প্লেন্টিভলি, 16 বা 17 বছর তাদের মাত্র বয়স, মানে তারা আর কি যারা মেয়েরা আর কি। বাট হাউ মাচ লঙ্গার ক্যান ইউ কিপ ইওর গার্লস অ্যাব্রড, মাস্ট নট দে কাম হোম অ্যান্ড ম্যারি নাও, তারা এখনো বিয়ে করবে না। বলছে 16-17 বছর বয়স মাত্র, এখন কি করবে। And Beam, overhearing them, lifted her eyebrows in horror and turned to Mool. মানে Beam মূলকের দিকে তাকালো, যে বলেছিল যে এখনই বিয়ে দিয়ে দাও। The younger brother, who was silent for sympathy, চুপ করে বসছিল, বাবা 16-17 তো বিয়ে করবে না। তো এই এদের মধ্যে কনভারসেশন চলছে, আমাদেরকে একটু এগিয়ে যাচ্ছি আমরা, না হলে আমরা নভেলটা শেষ করতে পারবো না। জিন্দগি ও জিন্দগি বলে একটা গান, একটা গাজল সে গাইবে। হি স্যাং টিউনলেসলি, যার সঙ্গে সুরের দূরে দূর দূর তার কোনো সম্পর্ক নেই। অ্যান্ড রিফ্রেশ হিমসেলফ উইথ অ্যানাদার গাল্প অফ হুইস্কি, আরও একটা হুইস্কি সে খেতে আরম্ভ করল। সো এরপরেই এটা হবে, একটু মাতলামো শুরু হবে। হোয়ার ইজ মাই তবলা প্লেয়ার, আমার তবলা প্লেয়ারটা কোথায়? মাই হারমোনিয়াম প্লেয়ার, এটা কোথায়? মাই অ্যাকম্পানিস্ট, হোয়ার আর দে, কোথায়? ছোট মিয়া, এ পারে মিয়া, এটা কোথায়? জিজ্ঞেস করছে। মূল ভাই ক্রাইড জয়ান সরলা, দেয়ার ফেসেস শ্রিঙ্কিং ইন টু স্মল ডার্ক নটস, ইউ উইল ওয়েক পাপা, তুমি বাবাকে ঘুম থেকে তুলে দেবে। ওয়াই আর ইউ শাউটিং, তুমি চেঁচাচ্ছ কেন? ইউ নো দে আরন্ট দেয়ার, তুমি জানো তারা এখন এখানে নেই। ইয়েস আই নো দে আরন্ট দেয়ার, হি ব্লাস্টেড দেম, টার্নিং অ্যারাউন্ড অ্যান্ড স্ট্যাগারিং টুয়ার্ডস দেম, সো দ্যাট বিম অ্যান্ড তারা হ্যাড টু হেস্টিলি ড্র আপ দেয়ার ফিট, অর হি উড হ্যাভ ট্রিপড ওভার দেম। প্রায় পা মারিয়ে চলে যাচ্ছে ভীম এবং তারাকে, তারাকে পা তুলে নিতে হলো। হেঁটে বেরিয়ে মুল্ক মুল্ক মারমার ডিস বাদার, মুল্ক মাতলামো শুরু করেছে। সো মুল্ক ভাই, উই ওনলি পয়েন্টেড আউট দ্যাট উই হ্যাভেন দ্য মানি টু পে দেম অ্যান্ড কুড নট কিপ ফিডিং দেম অন কাবাবস অ্যান্ড পোলাওস অ্যান্ড কুরমাস অ্যাজ ইউ এক্সপেক্টেড আস টু। মুল্ক বলছে, মুল্ক সোয়াং অ্যারাউন্ড দ্য ফেস অফ দ্য ভীম অ্যান্ড তারা অ্যান্ড গোকুল নাও, দে হ্যাভ গট রিড আউট, দে গট রিড of my musicians, amar musician ke amader kache kere niyeche bolche mul, ebong mane mulker jara mane posha musician taderke 12 mash rakha sombhab noy, karon taderke khabar dawar kabab ulao kurma khawate hoy, maine dite hoy jeta dewa joya sorodar pokkhe sombhab noy. Food, it wasn't food they wanted, you were insulting them, you were insulting my guru, amar guru ke tumi insult korcho. এই এই এদের চলছে, এতটা ইম্পর্টেন্ট এপিসোড নয়। তো বেসিক্যালি আমরা এই এপিসোড থেকে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে মনিটারিলি একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে এরা রয়েছে এবং সেই জিনিসটা কন্টিনিউড হচ্ছে। সো মূল এই অবস্থায় দাঁড়িয়ে এখানে গেল। Now the Mishra sisters were too released from their shell-shocked postures, rose gratefully, chattering once more, abar golpo korte lagle jokhon mul chole gelo. But why don't you stay to dinner? Tumi dinner obdi keno thakbe na? Bin bin chole gete gaiche. Tara have not caught luck with us, we can't throw a dinner party as we would have in our old days, amra ager barer moto bade dinner party to throw korte parbo na. And the brothers shouted, let's call baba, baba ke dako, let tell him we will have music that will make him forget that rubbish he listens to,
উইল গেট মুল টু সিং। বলে বাবাকে ডাকো, আমরা ভালো করে গান টান চালাবো। সে যে রাবিশগুলো ওই বসে বসে গ্রামাফোনে শোনে তার থেকে অনেক বেশি। স্ট্রেঞ্জলি এনাফ অ্যান্ড মাচ টু বিমস অ্যান্ড তারাস অ্যাস্টনিশমেন্ট, ব্রিজো অ্যান্ড মনু বিগান টু লাফ। ব্রিজো এবং মনু হাসতে আরম্ভ করলো। তাহলে তিন ভাইয়ের নাম ব্রিজো, মনু এবং মুল। অরিজিৎ জানতে পেরেছো তিনটে ভাইয়ের নাম? হ্যাঁ স্যার। ব্রিজো, মনু এবং মুল, দিজ আর দ্য নেমস অফ দ্য থ্রি মিশ্র ব্রাদার্স, টু মিশ্র সিস্টার্স, জয়া অ্যান্ড সরলা। ব্রিজো অ্যান্ড মনু বিগান টু লাভ, থাম্পিং ইচ আদার লাইক স্কুল বয়েজ, একে অপরের কাছ থেকে হাসতে লাগছে যে আমরা মনুকে আমরা আমরা মুলকে ডেকে আনবো, মুল গান গাইবে এবং বাবা যে রাবিশগুলো শোনে তার থেকে অনেক ভালো গান। সো গেট মুল টু সিং, মুল টু সিং ফর আস অ্যাজ ইফ ইট ওয়্যার আ ফ্যামিলি জোক দ্যাট ওয়্যার নিডেড টু বি মেনশন টু সেভ দেম অফ আনকন্ট্রোলেবলি। ফলে বিমের প্রচণ্ড রাগ হলো যেন তারা একে অপরের সঙ্গে ফ্যামিলি জোক জোক করছে যে জোকটা তাদেরকে আনন্দ দেবে, কিন্তু বিম তো এর ফলে সেটা আনন্দ পাবে না। সিস্টার্স আ লিটল মোর সার্কামস্পেক্ট, সিস্টার কিন্তু এই বিষয়টাতে সচেতন, মানে জয়া অ্যান্ড সরলা। মুলক গেটস দ্য ওয়ে হোয়েন হি হ্যাজ হ্যাড টু মাচ টু ড্রিঙ্ক, মুলুক খুব ড্রিঙ্ক করলে একটু অন্যরকমের হয়ে যায়, এটা বলছে। তো যাই হোক, এরপরে এরা বিদায় নেবে। দ্য সিস্টার্স কেম টু দ্য গেট উইথ দেম, লিঙ্গারিং বাই দ্য জ্যাসমিন বুশ টু পিক সাম ফর তারা। তারা জ্যাসমিন বা জুঁই ফুল দিয়ে নিজের চুলকে সাজাতে পছন্দ করে, কয়েকটা জ্যাসমিন ফুল তারা প্লাক করবে। গিভিং আর হ্যান্ডফুল জয়া সেট ও তারা, দিস ফ্লাওয়ার্স মেক মি থিঙ্ক অফ দ্যাট পিকনিক সো মেনি ইয়ার্স এগো, ডু ইউ রিমেম্বার, ইট ওয়াজ স্প্রিং টাইম, দ্য ফ্লাওয়ার্স ইন দ্য লোদি গার্ডেন, লোদি গার্ডেনে যে পিকনিক যেখানে জ্যাসমিন ফ্লাওয়ার, হ্যাঁ তোমার মনে আছে? And but Tara withdrew her hand, dropping the remaining jasmines as she did so. She shook her head, refusing to remember any more. Tar she sriti bhalo lage na, she bhule jete chay sei lodhi garden er jasmine tokhon mane she tulechilo sei shomoy tar picnic. So আমরা দেখবো যে বাদশা বলে যে কুকুরটা আছে তার বার্ক গ্রিউ সো আর্জেন্ট দে কুড নট স্পিক টু ইচ আদার এনি মোর, তারা চলে গেল। সো বাবা ওয়াজ অলরেডি অ্যাসলিপ অন ইজ বেড ইন দ্য বারান্দা ওয়েন দ্য সিস্টার স্লিপড কোয়াইট পাস্ট, ওনলি গ্লান্সিং টু সি হিম লাইং হিজ সাইড, সে শুয়ে আছে এটা দেখি আস্তে আস্তে চলে গেল। এখানে এতটা ইম্পর্টেন্ট কথা নেই, একই ডিসক্রিপশন, তাদের ক্লোদের ডিসক্রিপশন, দুজন সিস্টার বাইরে নেচারের দিকে দেখছে, that description, sky description, etc, etc, etc. তাদের মনের মধ্যে স্মৃতি ভেসে উঠল মীরামাসি, hands behind her back as his face beam murmured, do you know for a long time after মীরামাসি died, for a long time I used to keep seeing her, তুমি জানো বহুদিন মীরামাসি মারা যাওয়ার পরেও আমার মীরামাসিকে মনে ছিল বিভিন্নভাবে, তাকে আমি কোনোদিন ভুলিনি, তার স্মৃতি আমাকে কনস্ট্যান্টলি হন্ট করেছে। Here by the hedge, Beam and Tara cried incredulously. এইখানে এই হেজ, হেজ মানে HEDGE, হেজ মানে এক ধরনের ফ্লাওয়ার বুশ, এক ধরনের বন জঙ্গল যেটা ফুল দিয়ে। Yes, yes, I used to feel I was seeing her. Just out of the corner of my eye, never directly before me, you know, just slipping past this hedge here. আমি হেজের মধ্যে, বুশের মধ্যে তাকে সবসময় দেখেছি। শি পুট আউট হার হ্যান্ড, অ্যান্ড টাচ দ্য হোয়াইট ফ্লাওয়ারিং চাঁদনি, সাদা রঙের চাঁদনি ফ্লাওয়ারের দিকে সে কিন্তু হাত দিয়েছে। বলে টি এস এলিয়টের একটা বিখ্যাত কবিতা দ্য ওয়েস্ট ল্যান্ড 1922 সালে লেখা, সেই কবিতা তোমরা হয়তো পড়বে, একটা অদ্ভুত স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স নিয়ে লেখা, মানুষের জীবনের যন্ত্রণা, মানুষের জীবনের ডিজায়ার, তাই নিয়ে এলিয়টের বিখ্যাত এপিক। সেই এপিক থেকে কোট করবে, কে কোট করবে? আমাদের আমাদের বিমলা বিখ্যাত লাইন, হু ইজ দ্য থার্ড হু ওয়াকস বিসাইড ইউ, তোমরা কি কেউ সিগমন্ড ফ্রয়েড এর নাম শুনেছ? এনি ওয়ান সিগমন্ড ফ্রয়েড? এনি ওয়ান হু ইজ ফ্রয়েড?
fried cake. জানা দরকার খুবই পরবর্তীকালের জন্য সিগমন্ড ফ্রয়েড ওয়াজ আ জার্মান এন্ড স্পেসিফিক্যালি অস্ট্রিয়ান সাইকো অ্যানালিস্ট সিগমন্ড ফ্রয়েড হু ফর দ্য ফার্স্ট টাইম কয়েন্ড দ্য ওয়ার্ড ইডিপাস কমপ্লেক্স মানুষের সাইকোলজি সাইকোলজি ডিসিপ্লিন এবং সাইকো অ্যানালিসিসের ডিসিপ্লিন প্রথমবার তার হাত দিয়ে শুরু হয় 1856 টু 1939 অস্ট্রিয়ান নিউরোলজিস্ট অ্যান্ড দ্য ফাউন্ডার অফ দ্য স্কুল অফ দ্য সাইকো অ্যানালিসিস তিনি বেশ কয়েকটা নতুন ধরনের শব্দের প্রথমবার জন্ম দেন যে শব্দগুলো তোমাদের প্রত্যেকদিন জীবনে তোমরা অনেক ক্ষেত্রেই অনেকে ব্যবহার করো অনেকে ব্যবহার করো না তোমরা ইগো এবং অল্টার ইগো এই দুটো শব্দের কোনোদিন নাম শুনেছো ইগো মিন্স ইওর ইগো মানে কিন্তু তোমার মানে আমরা যেটাকে ইগো বলতে ইউজ করি প্রাইড সেই অর্থে নয় ইগো মিন্স অ্যাকচুয়ালি ইওর প্রজেক্টেড পার্সোনালিটি তোমার কাছে তুমি যা তাই পিয়ানো যেই সিটি প্রজেক্টেড পার্সোনালিটি অল্টার ইগো বলতে তুমি অন্য কারো মানুষের মধ্যে যখন নিজের পার্সোনালিটির একটা বড় অংশকে দেখতে পাও টু সাম অ্যানাদার পার্সন দ্যাট ইজ ইউর অল্টার ইগো সো এই ওয়ার্ডগুলো প্রথমবার ফ্রয়েড ক্রিয়েট করেন ফ্রয়েড একটা মডেল তৈরি করেন একটা আইসবার্গ মডেলের মধ্যে এটা ফ্রয়েডের ডায়নামিক মডেল সমুদ্রের আইসবার্গে আইসবার্গে যেরকম ওপরটা দেখা যায় তলা দেখা যায় না সেরকম সো আমরা উপরে কেবলমাত্র এই ইগোটাকে দেখতে পাই ইগো ইগো আমাদের কি ইগো মিন্স আওয়ার প্রজেক্টেড পার্সোনালিটি আমরা সমাজকে যেভাবে দেখাতে চাই একদম তলার দিকে আছে ইড আই ডি ইড মানে অ্যাকচুয়ালি মিন্স ইওর ইম্পালসেস ইওর সেক্সুয়াল ইম্পালসেস ইওর লাইবিডিনাল ইম্পালসেস যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে তোমার মানুষের মধ্যে যে সত্তাটা অ্যানিমেলের যেটা তোমার একটা বলা যেতে পারে একটা জীব একটা একটা পশুর মতো সত্তা যেটা মাঝে মাঝে বেরিয়ে আসে মানুষের আর অন্যদিকে আছে আমাদের সুপার ইগো সুপার ইগো আমাদের কনসিয়েন্স কনসিয়েন্স মানে আমাদের বিবেক ভেরিয়াস সোশ্যাল ইনস্টিটিউশন স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখান থেকে আমরা যেসব জিনিস শিখি সেটা আমাদের সুপার ইগো এটাই হচ্ছে সিগমন্ড ফ্রয়েডের ইড ইগো এবং সুপার ইগোর ডায়নামিক মডেল ইড ইগো অ্যান্ড সুপার ইগো পরবর্তীকালে যখন সাইকোনালিসিস সেমিস্টার সিক্স বা অন্য জায়গাতে পড়াবো এটা কিন্তু খুবই জানা প্রয়োজনীয় মানুষের মন কত ভাগে বিভক্ত এছাড়াও অনেক ধরনের থিওরি আছে এই থিওরিটা খুবই খুবই বিখ্যাত এবং একটা প্রথম থিওরি ছিল কনশিয়াস প্রিকনশিয়াস এবং আনকনশিয়াস তারপরে উনি এই ইগো সুপার ইগো এবং ইডের থিওরির কথা বলেন অনেকটা আইসবার্গের মতো সমুদ্রে আমরা শুধুমাত্র এই ইগোটাকে দেখতে পাই এক্সিকিউটিভ মেডিয়েটিং বিটুইন ইড ইম্পালসেস এন্ড সুপার ইগো ইনহিবিশনসি ইগোটাই কি করে এই সুপার ইগো এবং ইডের মধ্যে একটা বোঝাপড়া করে আমাদের ইড হচ্ছে আমাদের বেসিক ইম্পালসেস সেক্স অ্যাগ্রেশন সিকিং ইমিডিয়েট গ্র্যাটিফিকেশন ইরেশনাল ইম্পালসিভ মানুষ যখন রেপ মলেস্টেশন মার্ডার এই ধরনের খারাপ কাজ করে তাদের এই ইড ডমিনেট করে যখন সুপার ইগো তখন সুপার ইগো ইজ বেসিক্যালি আইডিয়াল অ্যান্ড মরাল and striving for perfection ami tomaderke class e ta shekhacchi tomader baba ma ja shekhacche family institution of the family in school college university these are all part of the super ego ei dui er majkhane royeche ei dui er moddhostha korche ke your ego tumi tomar kache ja tumi tomar je self ta ke society er kache project korte pochondo koro that is ego so freud this austrian neurologist for the first time propounded this dynamic model of the mind e kotha ta bollam keno karon ei je kobita ta amra porbo ei eta bikkhato kobita just kobita ta tomader shonge alpo kore just mane pore beriye gechi who is the third who walks always beside you ei tin number ta ke je tomar pashe sob shomoy alpo alpo kore hete chole tin number hocche tomar conscience tomar bibe tomar id ebong super ego chhara tomar ego When I count, there are only you and I together.
When I took ahead up the white road, there is always another one walking beside you. White is the symbol of the death. এখানে আমি যখন সাদা রাস্তাটা নিয়েছিলাম মৃত্যুর দিকে, তখন আমার মনে হয়েছিল যে আর একজন তৃতীয় একজন মানুষ হাঁটছে আমাদের সঙ্গে, গ্লাইডিং র্যাপড ইন আ ব্রাউন ম্যান্টেল। ব্রাউন ম্যান্টেলে মৃত্যু তো হাঁটে, যেটাকে সম্পূর্ণ চাদর মুড়ি দিয়ে হুডেড, তার মুখটা দেখা যাচ্ছিল না। আই ডু নট নো হোয়েদার আ ম্যান অর এ ওম্যান, বাট হু ইজ দ্যাট অন দ্য আদার সাইড অফ ইউ, সে কে যে তোমার সঙ্গে সবসময় হাঁটে, আমাদের সঙ্গে হাঁটে মৃত্যু, আমাদের সঙ্গে হাঁটে বিবেক, যেগুলোকে আমরা সবসময় আমাদের সঙ্গে ক্যারি করি, আমাদের বেসিক হিউম্যান ইম্পালসেস। তার কথা এখানে ইলিয়াড বলছেন, তো এই লাইনটাকে কোট করছেন, ওয়েস্টল্যান্ডের বিখ্যাত লাইন কোট করছেন, টিএস এলিয়টের লেখা কোট করছে বিন্দা। সো দে ওয়ার সাইলেন্ট অ্যাজ দে স্ক্র্যাফড থ্রু দ্য ক্যাচিং গ্রাসেস অ্যাট দেয়ার ফিট অ্যান্ড হ্যাড দেয়ার হেডস বাউড নট লুকিং। তারা পাটা মাটিতে দিয়ে হেডটাকে তলার দিকে দিয়ে একে অপরের দিকে তাকাচ্ছিল না। She had listened so often to Bheem and Raja quoting poetry. Bheem ebong Raja ke bar bar tara dekheche je kobita ke quote korte, tara ototo to intellectual noy, phole seta Byron hok, Iqbal hok, or T.S. Eliot hok, choto bela theke these two brothers and the sister, whether be it Raja or Bheemla, tara kintu edherke quote korte pochondo korto ebong acquainted chilo. Eto acquainted noy. আমরা এগিয়ে যাবো। আই ফেল্ট মীরা মাসি ওয়াজ লিঙ্গারিং অন দ্য গার্ডেন, নট এবল টু লিভ বিকজ শি হ্যাডেন্ট বিন সিন থ্রু দ্য অল দ্য স্টেজেস উইথ রেলিভেন্ট প্রেয়ার্স অ্যান্ড সেরিমনি সেরিমনি আই ফেল্ট মীরা মাসি ওয়াজ লিঙ্গারিং অন, আমার মনে হচ্ছিল মীরা মাসি কেন ঘুরে বেড়াচ্ছে ইন দ্য গার্ডেন, নট এবল টু লিভ, হয়তো ছেড়ে যেতে পারছেন না, কারণ এই এত তাদের তার শ্রাদ্ধ এবং প্রেয়ার এবং সেরিমনি করা সত্ত্বেও তার এক ধরনের তো টান রয়ে গেছে। বাট দেন হু ইজ বিম সেড মোর লাউডলি টসিং আর হেড এক্সেপ্ট ফর দ্য বুদ্ধিস্ট মঙ্কস অ্যান্ড নানস হু ডাই পিসফুলি ইন দেয়ার মনাস্টারিজ ইন দ্য হিমালয়াস। বুদ্ধিস্ট মঙ্ক আর নান ছাড়া যারা হিমালয়ের তাদের মনাস্টারিতে মারা গেছে, তারাই বা মৃত্যুর পরে পিসফুল থাকতে পারে, কেউ কি পারে? পারে না, সবাই সবাই অশান্ত হয়েই মারা যায়, জীবনে কেউ শান্ত হয়ে মারা যায় না। এই যে রেস্টলেসনেস এর কথাই বলছে। এরপরে তারা খানিকটা তাদের নেবারহুড এবং ফ্যামিলির কথা বলবে। 1947 দ্যাট সামার উই কুড সি দ্য ফাইনস ফায়ার্স বার্নিং ইন দ্য সিটি এভরি নাইট ইজ দ্য স্টোরি অফ দ্য নস্টালজিয়া, 47-এর গল্প, যখন গোটা সিটির মধ্যে আগুন জ্বলছে, তারা শাডার, আই হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট ইট। এই যে আমি এটাকে ভাবতেই চাই না, এই জায়গাটাই এটাকে পার্টিশন ফিকশন বানিয়ে চলেছে। ওয়াই? ইট ওয়াজ দ্য গ্রেট ইভেন্ট অফ আওয়ার লাইভস, অফ আওয়ার ইউথ, আমাদের জীবনের একটা বিরাট বড় ঘটনা, এটা আমাদের জীবনের সম্পূর্ণ পট পরিবর্তন করে। ওয়াই উড আওয়ার ইউথ নট হ্যাভ বিন উইদাউট ইট টু রাউন্ড ইট অফ সাচ এ ডিফাইন অ্যান্ড ড্রামাটিক ওয়ে? আমাদের ইউথকে আমরা কেন এটা শোনাবো না, কেন তাদের ভুলিয়ে রাখবো আমরা? ইউথ, সেড বিম, হার হেড সিঙ্কিং অ্যাজ ই উইথ স্লিপ অ্যান্ড সরো, ইয়েস আই এম গ্ল্যাড টু ইট ইজ ওভার, সত্যি এটা শেষ হয়েছে, এই ভয়ঙ্কর হিউম্যান ইমেজিনে হিউম্যান কিলিং যে শেষ হয়েছে, এটাতে আমি সত্যি খুশি। ওয়ান জাস্ট গোজ আন্ডার ইট সুইপস ওয়ান অ্যালং অ্যান্ড হাউ মেনি ইয়ার্স অ্যান্ড ইয়ার্স ইট ইজ বিফোর ওয়ান ক্যান স্ট্যান্ড আপ টু ইট, মেক আ স্ট্যান্ড এগেনস্ট ইট, সি শুক হার হেড স্লিপলি। সে বলতো যে কোনো একটা জেনারেশনকে তো এর বিপক্ষে দাঁড়িয়ে এর বিপক্ষে অংশ নিতে হবে, প্রতিবাদ করতে হবে, কাউকে তো নিতে হবে। এখানেই আমাদের ফার্স্ট সেকশন অফ দ্য নভেল শেষ হচ্ছে। অ্যান ইনভিজিবল ক্রিকেট বাই হার ফিট অ্যাট দ্যাট মোমেন্ট বিগ্যান টু উইপ ইনকনসোলেবলি, একটা ইনভিজিবল ক্রিকেট, ক্রিকেট মানে হিজি পোকা, তার পায়ের কাছে যেন পাগলের মতো কাঁদছে, কাঁদছে মানে কাঁদছে, ডেকে চলেছে, উইপ ইনকনসোলেবলি, তাকে সান্ত্বনা দেওয়া যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাবো, আমরা 60 পাতা অব্দি খানিকটা এগিয়ে যাবো, নাহলে আমরা শেষ করতে পারবো না আমাদের সিলেবাস, কারণ আমরা প্ল্যান করেছি আরও, অলরেডি আমাদের সেকেন্ডে চলছে, মোটামুটি আমরা আরও 4 দিন বা 5 দিনের মধ্যে এই 180 পাতার নভেলকে শেষ করতে হবে, ফলে আমাদের আরও খানিকটা এগিয়ে যেতে হবে। আমরা জানি যে পার্ট ওয়ান অফ দিস পার্টিকুলার
of this particular fiction is actually about the 1980s old Delhi, 1980 old Delhi. The part one located, right? So part two and part three. Part two located 1947 and part three বেশ তারও খানিকটা আগে 1940-এর একদম শেষে বা 1930-এর মাঝামাঝি 1935-1940 এই সময়ে লোকেটেড পার্ট থ্রিটা। ফলে আমরা যে সময়ে ফিরে যাচ্ছি সেই সময়টা কিন্তু এই যে চারজন সিবলিংকে আমরা ইন্ট্রোডিউস হয়েছি, তারা বিমলা, তার সঙ্গে সঙ্গে রাজা এবং বাবা, এদের ইউথের পোর্শনটা দিকে আমরা এবার একটু নজর রাখবো। বলো সেকশন ওয়ান নিয়ে কারো কোনো প্রশ্ন এখন অবধি? সেকশন ওয়ান নিয়ে কারো কোনো প্রশ্ন? নেই, তাই তো? বেশ, আমি তাহলে মোটামুটি এগিয়ে যাচ্ছি। একটু স্লো এই নভেল, খানিকটা বোরিং হতেই পারে, কিন্তু টেক্সটটা তো পড়তে হবে, কারণ 5 নম্বরের প্রশ্নের জন্য রিডিং দ্য টেক্সট ইজ ইম্পর্টেন্ট। ফলে আমাদেরকে স্কিপ করে হোক টেক্সটাকে শেষ করতে হবে। দ্য সিটি ওয়াজ ইন ফ্লেমস দ্যাট সামার, এভরি নাইট ফায়ার্স লিট আপ দ্য হরাইজন বিয়ন্ড দ্য সিটি ওয়ালস সো দ্যাট দ্য স্কাই ওয়াজ লিউরিডলি টিন্টেড উইথ ফেস্টিভ ফ্লেমস অফ অরেঞ্জ এন্ড পিঙ্ক। সিটি ওয়াজ ফ্লেমস দ্যাট সামার, সেই সামারে গোটা শহর, দিল্লি শহর জ্বলছে। এভরি নাইট ফায়ার্স লিট আপ দ্য হরাইজন, প্রত্যেকদিন রাত্রেবেলা আগুনের ঝলকানি যেন আকাশের দিকে উঠছে। বিয়ন্ড দ্য সিটি ওয়ালস সো দ্যাট দ্য স্কাই ওয়াজ লিউরিডলি টিন্টেড উইথ ফেস্টিভ ফ্লেমস, যেন উৎসবের রাত্রি, যেন কালী পুজোর রাত্রি বলে মনে হচ্ছে। এবং কলামস অফ দ্য হোয়াইট স্মোক, সাদা রঙের ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়ছে। রাজা, হু হ্যাড বিন ইল দ্যাট ইয়ার অ্যান্ড কুড নট ক্লাইম দ্য স্টেয়ার্স টু দ্য টেরেস উইথ হার, গ্রোনড উইথ ইম্পেশিয়েন্স টিল শি কেম ডাউন টু টেল হিম হোয়াট শি হ্যাড সিন। ভীম এসে রাজাকে, রাজা তো উঠতে পারছে না, রাজা তখন টিউবারকিউলোসিস আক্রান্ত, সেই সময়ে সে ওই সিঁড়ি ভেঙে আকাশের দিকে উঠতেই পারছে না। হোয়াট ডু ইউ থিঙ্ক ইজ হ্যাপেনিং, কি হচ্ছে? হি বোন, কান্ট ইউ আস্ক মিস্ট্রোস টু গো অ্যান্ড ফাইন্ড আউট? ডিড ইউ সি আ লাইট ইন হায়দার আলী হাউস? দেখি হায়দার আলীর হাউসে কোনো লাইট দেখেছো? হোয়াট ডু ইউ থিঙ্ক হায়দার আলী সাহেব কুড হ্যাভ গার্ড? সে প্রথম থেকে হায়দার আলীকে নিয়ে চিন্তিত, কোথায় যে গেছে, তিনি তো অনেকটা, তিনি তো ইসলামিক, তাকে নিয়ে আরো চিন্তা করার কারণ রয়েছে, কিন্তু অন্য কারণেও রাজা বেশি চিন্তা করছে। হাউ কুড হি, রাজা, ইউ নো ইট ইজ ফার টু ডেঞ্জারাস, সে কি থাকতে পারে এখানে, তুমি জানো না এটা অত্যন্ত ডেঞ্জারাস? হি কুড হ্যাভ ট্রাস্টেড মি, রাজা ক্রায়েড, সে আমাকে বিশ্বাস করতে পারত, রাজা ক্রায়েড, আমি তাকে বাঁচাতাম। বি ওয়ান্টেড টু রিমাইন্ড হিম হি ওয়াজ অনলি আ বয় স্টিল ইন কলেজ অ্যান্ড দে আর নেভার দ্য ওল্ড অ্যান্ড দ্য ভেনারেবল ওয়েলদি হায়দার আলী could hardly be expected to take him into his confidence. Hyder Ali, je onek beshi boro lok, paliyeche ei muhurte Hyderabad e, she ei bachcha raja ke kemon bhabe bishwash korbe? She dipped the sponge in the enamel bowl in which the blocks of ice gleamed. Aste aste she sponge ta ke niye, enamel er sponge ta ke niye ice er cube er moddhe diye রাজার টেম্পারেচারটাকে কমাবার চেষ্টা করছে, জল পটি দেওয়ার চেষ্টা করছে। অ্যান্ড ড্যাবড ইট অ্যাট হিজ হেড, তার হেডের মধ্যে এটা দেওয়ার চেষ্টা করছে। লিফটিং হিজ ডার্ক ওয়েভি হেয়ার শি ট্রেল দ্য স্পঞ্জ অ্যাক্রস হিজ হোয়াইট ফোরহেড অ্যান্ড স হাউ ওয়াক্সেন অ্যান্ড সি হিজ হোয়াইট আইজ অ্যান্ড ফেস ওয়াশ। টিভিতে আক্রান্ত রাজার সারা চোখ মুখ পেল হয়ে গেছে। রাজা কিন্তু সবথেকে বেশি ক্লোজ ছিল বিমলা। So how is it you didn't hear them go then? তুমি শুনতে পাওনি কেন, রাজা জিজ্ঞেস করলো, তুমি যখন হায়দার আলী চলে গেল তুমি কেন শুনতে পাওনি? রাজা, দে মাস্ট হ্যাভ ডান ইট কোয়াইটলি সো অ্যাজ নট টু লেট এনিওয়ান নো, তাদেরকে আস্তে আস্তে করতে হবে যাতে বেশি লোক জানতে না পারে। বিম সেড ইন এক্সাসপারেশন, নাও ইউ মাস্ট ওয়েট টিল ইউ হিয়ার ফ্রম দেম, তোমার কিছু করার নেই, তুমি এদের জন্য অপেক্ষা করো। তাহলে প্রথম থেকে হায়দার আলীর সেফটি নিয়ে, হায়দার আলীর মেয়েকে নিয়ে, বেনেজিরকে নিয়ে চিন্তিত রাজা। সেফ ফর মুসলিমস হিয়ার ইন ইন্ডিয়া, ভারতবর্ষে মুসলিমরা ফ্রি, সেফ, ইট উইল বি সেফ এভার আফটার এভরি মুসলিম হ্যাজ হ্যাড হিজ থ্রোট স্লিট। রাজা বলল সমস্ত ভারতীয়দের, সমস্ত মুসলিমকে মারলে তবে হবে, কমিউনাল কথা। হি হাফ লিফটেড হিমসেলফ ফ্রম দ্য বেড অ্যান্ড দেন থ্রু হিমসেলফ ভায়োলেন্টলি ব্যাক অ্যাগেইন, আবার শুয়ে পড়ল। অ্যান্ড দ্য ওনলি টাইম ইন মাই লাইফ আই হ্যাভ এভার বিন ইল, হি অ্যাডেড,
এই সময়টা দিয়ে আমাকে ইল হতে হলো, এন্ড হিয়ার আই এম টু ইল টু ইভেন গো গেট আপ অ্যান্ড হেল্প, গিয়ে সাহায্য করতেই পারবো না এই সময়। বিম ওয়াজ কোয়াইট, ফ্লোটিং দ্য স্পঞ্জ ব্যাক অ্যান্ড ফোর্থ ইন দ্য বাউল উইথ রিঙ্কল ফ্রোজেন ফিঙ্গার টিপস, তার যে ফ্রোজেন প্রায় প্রায় জমে যাওয়া ফিঙ্গার টিপ দিয়ে যেটা কুচকে গেছে কারণ বারবার তাকে দিতে হচ্ছে এই বরফ গোলা জল, তাই দিয়ে বসে বসে রাজাকে হেল্প করার চেষ্টা করছে। বলে রাজা এবং বিমের কনভার্সেশন শুনেই আমরা বুঝি, ইফ ইউ আর নট কোয়াইট রাজা আই শ্যাল হ্যাভ টু কল দ্য ডক্টর, যদি শান্ত হয়ে বসে না থাকে তাহলে আমাকে ডাক্তার ডাকতে হবে। হি সেড মোর্নফুলি অ্যান্ড গট আপ ফ্রম দ্য কেন স্টুল বিসাইড হিজ বেড, লেট মি রিড টু ইউ ইট উইল টেক ইউর মাইন্ড অফ, আমি লাইন পড়ি তোমাকে পাগল করে দেবে। বলে শি ওয়েন্ট টু দ্য বুক সেলস দ্যাট লাইনড ওয়াল অন দিস রুম স্ট্রেট টু আ ভলিউম অফ দ্য বাইরন পোয়েমস, বাইরনের কবিতা পড়ে শোনাবে, দ্যাট শি নিউ বাই এক্সপিরিয়েন্স ওয়্যার হোয়াট ক্যাপটিভেটেড হিম সুনেস্ট মোস্ট ইজিলি সোয়েট ইন অ্যাওয়ে। বাইরন তোমরা ছিল রোমান্টিক পোয়েট ছিল এবং বাইরন একজন রেভলিউশনারি ছিল, বাইরনের কবিতা সে পড়ে শোনাবে। দ্য অ্যাসারিয়ান কেম ডাউন লাইক এ উলফ অন দ্য ফোল্ড অ্যান্ড হিজ কোহর্টস আর গ্লিমিং ইন পার্পল অ্যান্ড গোল্ড, অনেকটা এই দাঙ্গাবাজদের যেন ডিসক্রিপশন দিচ্ছেন, দিল্লির দাঙ্গা এবং ফ্রেঞ্চ রেভলিউশনের সময় টেরার যেন একটা জায়গায় একটা তরঙ্গ দ্রাঘিমায় মিলিত হচ্ছে, অ্যাসিরিয়ান কেম ডাউন লাইক এ উলফ, তার ডিসক্রিপশন দিচ্ছেন পরপর। তো এইভাবে এই কবিতাগুলো পরপর রয়েছে, অতটাই যেখানে রাজা বেসিক্যালি এই কবিতা এই যে এই সঙ্গে সঙ্গে বিভিন্ন উর্দু কবিতা কোষে কোট করবে, যার ফলে আমরা বুঝতে পারবো যে উর্দু কবিতার প্রতি সে কতটা অ্যাট্রাক্টেড। But you don't understand, Raja groaned, clasping his hands on his chest. You don't know any Urdu. You can understand me, Urdu bujhte parbe na. We have passed every day from morning to night in pain. We have forever drunk tears of blood. Amra sokal theke ratri obdi ekta bhoyongkor jontronar moddhe achi, dukher moddhe achi. Amra ei rokto snato prithibite shobshomoy rokto khacchi. So Raja had studied Urdu in school. In those days before the partition, when students had a choice between Hindi and Urdu, সেই সময়ে যখন হিন্দি এবং উর্দু দুটোর মধ্যে চয়েস থাকতো নেওয়া যেত, এবং আমরা জানতে পারবো যে সাধারণত মুসলিম এবং মুঘল রুলার তাদের পরিবারের লোকজন সাধারণত দিল্লি উর্দু ফ্যামিলিতে তারাই নিত যারা উর্দু নিত, যারা একটা মানে অ্যারিস্টোক্রেটিক ক্লাসে বিলং করতো, মানে উর্দু তারাই নিত যারা মুসলিম অ্যারিস্টোক্রেটিক ক্লাসে সকল ক্লাসে তারা বিলং করত। কিন্তু আমরা এই কনটেক্সটে দেখবো রাজা হু রিড মাচ অ্যান্ড হ্যাড আ গুড ইয়ার ওয়াজ অ্যাওয়ার অফ সাচ ডিফারেন্সেস, রাজা কিন্তু উর্দু সঠিক উচ্চারণের সম্পর্কে অবগত ছিল। তো এই যে রাজার যে লাইফের একটা ইম্পর্টেন্ট অংশ, যে হায়দার আলীর জন্য তার অ্যাংজাইটি এবং বোনকে সেটা এক্সপ্রেস করছে, এটাই এখানে বলছে। সিইং রাজা সুইঙ্গিং অন দ্য গার্ডেন গেট as he was coming back from his evening ride along the banks of the Jamuna, he stopped to invite him to visit his library. Haider Ali prothombar raja ke bollo je tumi esho, tumi Jamuna te amar library te esho ebong tumi amar library te onek urdu script ache tumi porte parbe. He presented at the Haider Ali's next gate, was shown in by the suspicious servant, waved into the library by a preoccupied Haider Ali in his office room and let loose amongst the books and manuscripts that were to him the treasures of the Harun al-Rashid. Harun al-Rashid chilo ke Arabian Nighted Nayo, tar je treasure ta je hariye jawa sompottir motoi chilo rajar kache eta. Haider Ali prothom bar jokhon rajake tar library te dhukte dey, he would sit there for hours daily turning over the more valuable of the Haider Ali's manuscripts under the watchful eye of an old clerk employed by the landlord or keep his books. Aunt Mishra, Aunt Mira seemed as perturbed as the old clerk by this strange friendship. Aunt Mira khubi perturbed hoye gelo ei old clerk er moto ei strange friendship ke dekhe, karon Aunt Mira to obak hoyeche je ekjon eto boyosko ekjon Haider Ali je urdur konoshomor eto takar malik তার সঙ্গে একটা হিন্দু ফ্যামিলির সম্পর্ক। রাজা ডোন্ট ইউ থিঙ্ক গো দেয়ার আ লিটল টু অফেন, তোমার কি মনে হয় না রাজা একটু মাঝে মাঝে প্রায় প্রায় যায় হায়দার আলীর কাছে? বাট হায়দার আলী সাহেব ইনভাইটেড মি
He told me I could take all the books I wanted. আমি যত নিতে পারি, যত খুশি বই পড়তে পারি, সেটা আমার ইচ্ছা. That was generous of him, but perhaps it didn't mean quite so often, quite so many. এত বেশি বই, এত প্রায়ই যাওয়া, এটা হয়তো সে মিন করেনি. Why? Asked Raja stubbornly. He stood on the steps a minute, waiting for Aunt Mira to reply. When she did not, he went off with a disgusted look. And মানে রাগি লুক দিয়ে সেখান থেকে বেরিয়ে গেল. ফলে প্রথম থেকেই হায়দারালি বাড়ি যাওয়াটাকে এরা মেনে নেয়নি. So either his family life, for they all grew accustomed to him, so that the sharp watchfulness softened into baffled acceptance. একটা সময়ে এই যে এই যে এই যে এই যে sharp watchfulness, বারবার তাকিয়ে দেখা যে রাজা যাচ্ছেই যাচ্ছে না, এটা একটা সময় acceptance এ পরিণত হয়, মেনে নিল যে কিছু করার. Coming out of the library, he would see Hyder Ali's wife and daughter sitting on a divan on the baranda, cutting up the vegetables for pickles, embroidering their colored veils. Why pickles? Pickle মানে anyone? PICKLE? আচার, আচার বানানোর জন্য ভেজিটেবল তৈরি করছে, বা এমব্রয়ডারিং কালার্ড ভেল, পর্দা তৈরি করার জন্য কারুকাজ করা তারা তৈরি করছে, দেখতো এটা. কখনো কখনো সেটা করতো ইন দি ইভিনিং, টায়ার্ড অফ হিজ ওন নোজি সিস্টার্স, নয়েজি সিস্টার যারা খুব শব্দ করতো, তারা এবং বিমলা তাদেরকে ছেড়ে হায়দার আলীর কারে এসে আসতো, কথা বলতো. Sitting hours at the lawns and the chairs and the divans and bolsters arranged in a circle on the lawn, drinks and ice and betel leaves and served on the silver trays. Borof ebong betel leaf diye she kheto. To ei bhabe ei aristocratic mentality Hyder Ali shekhane she obhosto hoye porlo. Ebong Aunt Mira shetake ekebarei pochondo koreni. Was it that good being marmar sleeplessly exhausted by the welled up so late for Raja to come home by Aunt Mira, tearful laments about his weight, about his bad ways. Aunt Mira bolche Raja onno rokom hoye jacche, drink korche, alcohol khacche, Hyder Ali shonge thakche. Eita Aunt Mira ke disturb kore dichilo ebong sei shomoy tar kotha mone porche. Raja might have been offended if he had caught the irony of the low voice, but all he heard were the voices of the Hyder Ali's guests as they praised his excellent diction. রাজার কিন্তু আস্তে আস্তে এদের এই যে দাস ফ্যামিলিকে অপছন্দ হতে শুরু করে, এবং তাদের গলা, তাদের কণ্ঠস্বর, তাদের উচ্চারণ আর পছন্দ হচ্ছে না. সেখানে শুনতে পাচ্ছে যে হায়দার আলীর যারা গেস্ট, তারা তার এক্সেলেন্ট ডিকশনের জন্য, ডিকশন মানে এক্সেলেন্ট প্রোনাউন্সিয়েশন, কিসের প্রোনাউন্সিয়েশন, উর্দু পোয়েট্রি যখন উচ্চারণ করছে, কে করছে, রাজা, তার যে প্রশংসা, সেই প্রশংসাই তার একমাত্র কানে আসছে. দ্য পোয়েট ফ্রম হায়দ্রাবাদ had fondled his shoulder, বুঝলা দারুণ গাইছো, he will go far Hyder Ali সাহেব, অনেক দূর যাবে, এই প্রশংসাই তখন কানে আসছে রাজা. ফলে রাজার যে ব্যাকগ্রাউন্ডটা, কোন ব্যাকগ্রাউন্ড থেকে রাজা আস্তে আস্তে হায়দার আলীর দিকে আকৃষ্ট হলো, এবং বেনেজিরকে সঙ্গে তার বিয়ে হলো, সেই জায়গাটা আমরা করছি. কলেজে যাওয়ার সময় কথা হলো, তখন সে ডিসাইড করলো দ্যাট হি উইল গো টু জামিয়া মিলিয়া ইসলামিক, জামিয়া মিলিয়া ফর, এরা বললো ইটস এ কলেজ ফর মুসলিম বয়েজ, নো ইট ইস অ্যাকচুয়ালি নট, ইট ইস এ কলেজ ফর এভরি ওয়ান, ইউ ক্যান স্টাডি দেয়ার, হিয়ার ইজ ফাদার সেট, টেকিং সিগার আউট অফ ইজ মাউথ, স্পিটিং আউট অফ শ্রেড অফ দ্য টোব্যাকো. বললো না, এটা তুমি এখানে পড়তে যেতে পারবে না. নো এনি ওয়ান ক্যান গো দেয়ার হু ওয়ান্টস টু স্পেশালাইজ ইন ইসলামিক স্টাডিজ, যে ইসলামিক স্টাডিজে যেতে চায় সে যেতে পারে. ইট ওয়াজ এ ফ্রেজ রাজা লাইক টু ইউজ, হি হ্যাড পিকড ইট আপ ফ্রম হায়দার আলী ইসলামিক স্টাডিজ, হি হ্যাড ইমপ্রেসড হিজ সিস্টার্স অ্যান্ড আন্ট. He gazed into his father's face in the hope of similarly impressing him, but his father's face darkened by several shades. Tar babar chokbuk andhokar hoye gelo, and he stuttered in his curiously insipid and unflicted voice, specialized in inflicted studies, what are you talking about, you dance, Mickey, nachbe. Eta ekta ottonto prejudiced bharatiyoder, amader hinduder lokkhon, bolte gele je amra islamic studies boltei classical music ebong dance ke bujhita noy. ইসলামিক স্টাডিজ এর অত্যন্ত মাল্টি লেয়ার্ড ইম্পর্টেন্ট সাবজেক্ট, তো সেটাও তার ফ্যামিলি বুঝতে পারেনি, জোর করে চাপিয়ে দিল. এর ফলে রাজা বাধ্য হয় হিন্দু কলেজে ভর্তি হতে. হিন্দু আমাদের প্রেসিডেন্সি একসময় হিন্দু কলেজ ছিল, হিন্দু কলেজ মানেই প্রেসিডেন্সি, যে বিভিন্ন
জায়গাতে ভারতবর্ষের প্রেসিডেন্সি কলেজ এস্টাবলিশ করা হয়েছিল, ম্যাড্রাসের প্রেসিডেন্সি আছে, দিল্লিতে প্রেসিডেন্সি আছে, প্রেসিডেন্সি জেলও আছে, প্রেসিডেন্সি কলেজ আছে, যেখানেই ব্রিটিশদের তৈরি প্রেসিডেন্সি ছিল সেখানেই প্রেসিডেন্সি কলেজ এবং প্রেসিডেন্সি জেল বা প্রিজন দুটোই ছিল। সো এইভাবে জামিয়া মিলিয়ার ফর্মটাকে ক্যান্সেল করা হলো এবং সে রাজাকে বলল যে হাউ দ্য মুসলিমস আর প্রেসিং দ্য ব্রিটিশ টু ডিভাইড দ্য কান্ট্রি অ্যান্ড গিভ দেম হাফ, মুসলিমদের জন্য আমাদের কান্ট্রি ডিভাইড হচ্ছে, ডোন্ট ইউ সি দেয়ার ইজ গোয়িং টু বি ট্রাভেল রাজা, দেয়ার আর গোয়িং টু বি রায়টস অ্যান্ড স্লটার, হি সেড ড্রপিং হিজ ভয়েস কশাসলি। এবং এর ফলেই যেটা ঘটল, সো হু উইল ডু দ্যাট ইউ মুসলিমস ফর ট্রাইং টু জয়েন দেম ওয়েন দে ডোন্ট ওয়ান্ট ইউ অ্যান্ড ডোন্ট ট্রাস্ট ইউ, অ্যান্ড হিন্দুস ফর ডিজার্টিং দেম অ্যান্ড গোয়িং ওভার টু হিজ এনিমি, হিন্দু অ্যান্ড মুসলিমস অ্যালাইক উইল বি আউট অফ ইউর ব্লাড, ইট ইজ ইন সেফ রাজা, ইট ইজ ইন সেফ সান। তার বাবা বলল যে মুসলিমরা একদিকে ফর ট্রাইং টু জয়েন দেম ওয়েন দে আরেন ডোন্ট ওয়ান্ট ইউ, মুসলিমরাও তোমাকে পছন্দ করবে না, and don't trust you, and Hindus rao tumake pochondo korben na for deserting them and going over to the enemy. Phole Raja was thrilled by the idea and looked at as bright eyed as a child presented with a bright sword, but a thin irritated voice within from his bedroom, what is it you are telling the boy? Raja bolo tumi ki bolcho amake, bang Raja eta kintu thrilled holo, eta shune keno thrilled holo, karon Raja chay rebellion korte. He had seen Raja's steadfastness, মানে কি, মানে steadfastness মানে হচ্ছে determinedness, সে সেখান থেকে লড়বে না, নড়বে না, এবং সে নড়েও নি, যদিও সে পরবর্তীকালে হিন্দু কলেজে পড়েছে কিন্তু সে সেই নিজের জায়গা থেকে নড়ে যায়নি। সো এরপরের যে অংশটা সেটা হচ্ছে আমরা দেখতে পাবো যে কনস্ট্যান্টলি যে ব্রিজ খেলাতে ব্যস্ত থাকতো তার বাবা, এবং এর ফলে যেটা ঘটে যে আমরা দেখব যে তাদের মাদার ফর দ্য ফার্স্ট টাইম ইন 20 ইয়ার্স মিসড অ্যান ইভিনিং অ্যাট দ্য ক্লাব, মা খুবই ক্লাবে যেত এবং সে সেদিনকে যেতে পারলো না, অ্যান্ড রেস্ট ইন দ্য বেড, বেডে থাকলো। এবং এরপরেই যেটা ঘটবে, দ্য ডেথ অফ মিসেস দাস, the ambulance came, the children stumbled out of their beds to watch her being carried out like a parcel containing some dangerous material, এমন ভাবে নিয়ে যাচ্ছে যেন সেটা তার মধ্যে বোম রয়েছে, কারণ আস্তে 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 করে নিয়ে যাচ্ছে। The mother died without seeing any of them again, if she ever for a minute regained consciousness, কোনোদিন সেরকম ভাবে দেখেনও নি, it was only to murmur the names of the familiar cards that seemed to drift through her mind, তিনি এতটাই ব্রিজ খেলতে ব্যস্ত ছিলেন যে মৃত্যুর সময়ে তারা বা বিমলা বা রাজা এদের নাম না নিয়ে শুধুমাত্র এই কার্ডগুলোর নাম নিতে নিতেই তিনি মারা যান। রাজা ওয়েন্ট ডিসপিরিটেডলি টু দ্য হিন্দু কলেজ ওয়ান ডে উইথ ওয়ান অফ দ্য মিশ্র বয়েজ, সামন বাই হিজ ফাদার টু টেক হিম, সিন্স হি ওয়াজ অলরেডি এ স্টুডেন্ট অফ দিস কলেজ ইন কাশ্মীর গেট, পিকড বাই হিজ ফাদার অ্যাজ সুটেবল, since he had studied there himself, hindu college bhorti korlo mishra badar der shonge jeta ekebarei pochondo koreni, ebong er phole jeta holo je raja aste aste he started cycling to the college with the mishra boys, but she urdu poetry je charcha seta chaliye gelo ebong tar shonge shonge tar english literature o pochondo hoto. amra chole eshi page number 60 te, amra emon ekta jaygate roichi jekhane formative years of the raja ke ডিসক্রাইব করা হচ্ছে, এবং সারা পৃথিবীতে তখন স্বাধীনতা চলছে, বায়রন মানে রোমান্টিক পিরিয়ডে কীভাবে গ্রিকদের ইন্ডিপেন্ডেন্সের জন্য লড়াই করেছিল তার কথা এখানে বলে ফেলে, একটা রেভলিউশনারি ইনস্টিংক্ট প্রথম থেকেই রাজার মধ্যে ছিল। এরপরের ক্লাসে আমরা এই রাজার যে বেনেজিরকে বিয়ে করা এবং তাদের দিকে আকৃষ্ট হওয়া সেই দিকটা দেখব। আজকে আমরা পেজ 60 অব্দি পড়লাম, পরের দিকে আমরা 90 পাতা অব্দি পড়ার চেষ্টা করব, 180 পাতার নভেলের অর্ধেকের পরের দিন আমরা পড়ে পড়বো, পড়ে ফেলবো মোটামুটি, আরও 3টে ক্লাসের মধ্যে আমরা মোটামুটি পুরো টেক্সটটাকে মোরালেস শেষ করে ফেলব। সো থ্যাংক ইউ ফর ইউর কাইন্ড অ্যাটেনশন অ্যান্ড পেশেন্স, অনেকটাই সময় ধরে ক্লাসটা চললো, প্রায় 1.5 ঘন্টা ধরে, এতক্ষণ থাকার জন্য 16 জন আছো, অজস্র ধন্যবাদ তোমাদের প্রত্যেককে। আসলে এই টেক্সটটা তো খানিকটা মানে একটা নভেলের টেক্সট পড়তে গেলে তো খানিকটা বোরিং, কিছু করার নেই,
ম্যাকবেথ হলে অন্যরকমের হতো, কিন্তু দিস ইজ আ টেক্সট দ্যাট অ্যাকচুয়ালি মানে ট্রাইজ টু বিল্ড অ্যান অ্যাটমসফিয়ার। মাথায় রেখো সবসময় নভেল একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করে, পরিবেশ তৈরি না করলে তো সেই নভেলটার ক্যারেক্টারগুলোকে তার মধ্যে লোকেট করতে পারবে না। ফলে যদি না আমি নিউ দিল্লির প্রকৃতিকে ডিসক্রাইব করি, ওল্ড দিল্লির প্রকৃতিকে ডিসক্রাইব না করি, যদি আমি পার্টিশনের সময় রায়টটাকে ডিসক্রাইব না করি, তাহলে আমি কীভাবে নভেলটাকে লিখবো? ফলে ডেসক্রিপশন বা বর্ণনা নভেলের, যে কোনো নভেলের একটা বড় অংশ জুড়ে থাকে। ফলে যদি কোনো একটা নভেলের টেক্সট পড়তে হয়, যেহেতু আমাদের একটা ডিটেল টেক্সট CC4 এটা তোমাদেরকে পড়তেই হবে, ফলে আমার মতে কিন্তু তোমাদের পড়তেই হবে, তাই আমার সঙ্গে পড়াটাই বেটার। তোমরা একা তো পড়বেই, তার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে খানিকটা পড়ে দিলাম, মানিকগুলো বলে দিলাম, তার সঙ্গে সঙ্গে তারপরে তোমরা একবার রিডিং দিলে, তাতে তোমাদের অনেকটা সুবিধা হবে। কেউই তোমাদেরকে নভেলের টেক্সট পড়াবে না আমার ধারণা, মানে টিউশনও ঠিক পড়াবে না, কারণ সময় পাবে না। ফলে ফলে কিছু করার নেই আমাদেরকে, এই জন্যই আমি মানে টেক্সটটা পড়াচ্ছি। বেশ বলো পরিষ্কার কিনা? হ্যাঁ স্যার ক্লিয়ার একদম। বেশ তাহলে আমি মোটামুটি রেকর্ডিংটা